ইসরাফিল রে আল্লাহ তাআলা কইরা ইসরাফিল, তুমি সুর দে সময় মারবা, মারবার আগে আমি তোমার এক কথা কইয়া দিয়ার, আখেরি বান্দা যে বান্দায় আল্লাহরে জমিনের উপরে ডাকে ইন বাদে আর নাই, এর বাদে তো কিয়ামত হইতো, একদম লাস্ট আখেরও জিন তাকবা আল্লাহ আল্লাহ হলে বলা, আর জমিনের উপরে এক ব্যক্তিও নাই পুরা জমিনের উপরে, ও এইন মারা যাওয়ার 40 বছর বাদে, এক দুই বছর না 40 বছর বাদে তুমি সিঙ্গার মধ্যে ফু মারবা, সুবহানাল্লাহ, যে আমারে ডাকে আল্লাহ আল্লাহ কোনে বলা আখেরি মরার পরে, আখেরি জন মরার পরে 40 বছর বাদে তুমি ফু মারবে, অত বরকতি না মোর মধ্যে, আর কোনে দিন তমন্না করত, হযরত মুসা তো তমন্না করিয়া আল্লাহরে দেখতে পাররা না, তাইফর ময়দান নবীজির ফাত্তর দিটা মারার পরে নবীদের চেহারা মুবারক থেকে রক্ত বারুনির পরে আল্লাহর রহমতে জুশ মারে, আর আল্লাহ খুদ নবীদের কইতরা, ও আমার হাবিব তোমারে তাইফ আর মক্কা মদিনার জমিনও না, তোমারে তো আমার বাড়ির আর আমার আরশের মেহমান বানাই লইতাম, সুবহানাল্লাহ, যেগো আল্লাহ কইতরা সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, আর মসজিদ আকসা থেকে আল্লাহ খানো বুরাকর জরিয়া আল্লাহ রাব্বুল আলামিনের সিদরাতুল মুনতাহা হন থেকে আল্লাহ তানর দিদার করাইছেন, সুবহানাল্লাহ, ভগবান মিলেন খুত কশিশ দেখো শায়রে কয় আল্লাহ আল্লাহ কিতনা প্যারা নাম হে, খুব তো প্যারা নাম আল্লাহ, আল্লাহ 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 ওয়ালো কা কাম হে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাযী লা ইয়াবলুগু মাদহাহু আল কাইলুন ওয়া লা ইউহসি নামাহু আল আদুন ولا يؤدي حقه المجتهدون الحمد لله الحمد لله الذي خلق السماوات والأرض بغير عمد ترونها والصلاة والسلام من هو أفصح العالمين لسان وأبلغ الكوائن بيان وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته ومن تبعهم بإحسان إلى يوم الدين أما بعد قال الله تبارك وتعالى في كتابه المجيد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم واذكر اسم ربك وتبتل إليه تبتيلا وقال تعالى في مقام آخر يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون وقال نبينا صلى الله عليه وسلم أهل طاعتي أهل كرامتي أهل شكري أهل مجالستي أهل ذكري أهل مجالستي أهل شكري أهل زيادتي أهل معصيتي فلا أقنتهم من رحمتي فإن تابوا فأنا حبيبهم وإن لم يتب فأبتليهم بالمصائب لأطهرهم عن المعاصي أو كما قال عليه الصلاة والسلام وأيضا قال في مقام آخر لا تقوم الساعة حتى يقال في الأرض الله الله أو كما قال عليه الصلاة والسلام صدق الله العظيم
وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين الله رب العالمين ارشانو तारीफ तौसीफ शुक्र अदाए खुरार फरे ताजदार मदीना मुहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम शानो दुरूद व सलाम फटानिर फरे कुरान और आयात अहादीस नबवियत किन दुई मुबारक हदीस तिलावत और फरे रब्बुल आलमीन और खसे बड़ो आशा बड़ो इल्तिजा बड़ो आरजू उम्मीद लोया दस्त व दुआ अल्लाह रब्बुल आलमीन ए मुबारक पवित्र दीनी रूहानी मजलिसो अमीख नाहल रे बुआया जाकिसु मतैबा अमर शबर अमल और तौफीक दीदा शबर अल्लाह दुनियार मध्य एक बाई और एक बाई उफरे जो तो एहसान खुराओ सब तक इन बड़ो एहसान आदम अलैहि सलाम तक इन लोया क़यामत फर्जंतो जो तो एहसान खुर बाई बाई उफरे चाहे ब्लड और संपर्को या दीनी नस्बत बाई का सब तक इन बड़ो एहसान हजरत मूसा अलैहि सलातु व सलाम तन और बाइल लगे खुशला जे बाइल नाम अशलो हारून अलैहि सलातु व सलाम और ये एहसान अशलो दीनी हिसाबे अल्लाह खस से दुआ कर सुनो खान ए मौला अमर जबान और लुकनोत आमी दिनर दावत जला देवा लगे इला आमी दीते फारियार ना जला बुझा नहीं लगे आमी इला बुझाइते फारियार ना बचपन और मध्य फिराओ ने फरिक्का खरबार लगी आगुन राखी दिसलो आगुनित आमी आद दिया एक आंगड़ा खाई लिसलम करिया आमार जबान जली गेसलो लुकनो तो गेस आय अल्लाह आमार बाइर जबान आमार तकिन बेशी बाला तानर जबानर मध्य फसाहत आसे शब्द जेगुली तैन बारखरइन उम्मतर सामने बड़ो नापी तुली जचिया स्टैंडार्ड भावे तैन बारखरइन आमी आपनार कासे दुआ करिया आय अल्लाह अमर बाइरे तुम नबी बनाइया दिला हजरत मूसा अलैहि सलातु व सलाम और दुआरे अल्लाह कबूल करी नहीं सुन और कबूल करार बादे हजरत हारून अलैहि सलातु व सलाम रे वल्लाह नबी बनाइया दिले इज सुभान ते एक बाई और एक बाईर लगे सहाज्य सहाय करा सब तक उत्तम और बाला सहाज्य हिलो दिनी निस्बते दिनी खामल लगे सहाज्य सहाय करा आमी बाहर हाना बल्कि सद मरतबा शुक्रिया अदा करिया अमर बड़ो करम फरमा हजरत मौलाना अमजद साहब और तैन सुनचो अमी एक नालायक अनु किता हाथिर खाल इलाकार मध्य तफसर आई इनर अमार किसु जुबक भाई हले बड़ो जज्बा और बड़ो तड़प लइया प्राय दुई बसर आगे तक अमारे खुदरा प्राय डेढ़ दुई बसर देखात बसर आगे एक दिन आई सी बदे लकडाउन फड़ी गेसे और आवा फड़से ना এখন আল্লাহ দিলে আল্লাহর ফজল করমে দুই সপ্তাহ থেকে আমি আইয়ার তাইন শুনিয়া তান একটা তড়ো পাই গেল খান থেকে আমি হাইলা হান্দি থেকে অন আইয়ার আর ইনো আইয়া যদিন আমি দিনর খাম জেলা খরা লাগিলা যদিন করতে পারি না তে মনে হয় নি আল্লাহ আমারে দরি লাই ও তড়প লইয়া কইসুন না আপনি ইনো আওয়া লাগবো তাকে অন্য এলাকার মানুষেও কিছু জানুক কা যে তফসিরর লাগি তড়পিতরা আমরা ঋণর হুজুরর খোয়ার কি তড়পিদরা যে কোন দিন ইয়ানি শনিবার ইয়া রবিবার আইতো আর তফসিরর মধ্যে বইতাম আল্লাহর লুৎফ করম আর ফজল করম থাকি করম দিয়ে আমরা সেরাব ইয়া ফেজিয়া বইতাম ও নিসবতে দাওয়াত দেওয়ার বাদে আমি গুত লাব্বাইক হই লইছি আল্লাহর কাছে দোয়া যে আল্লাহ রাব্বুল আলামিনে এই আওয়ারে কবুল করতা সুবহান আল্লাহুম্মা আমিন আমি কোরআনে করিম তাকিন দুই আয়াত পড়িছি हदीस नबवी तकिनो दुई हदीस तिलावत खुर्स एक हयातर मध्य रब्बुल आलमी ने फरमाइदरा ए नबी सल्लल्लाहु अलैहि वसल्लम अपनार रबर नाम अपने सब समय लुआ करबा
আর এক আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইদরা ও আল্লাহরে ডরো যে আল্লাহ রাব্বুল আলামিনে তোমা তানরে বানাইছন ওলা ডরো জেলা ডরাইবার হক তানরে আর এই দুনিয়ার তাকিন দেশ সময় আল্লাহ রাব্বুল আলামিনে আমরারে ডাকাইলেইবা এই ডাকানির সময় আল্লাহ রাব্বুল আলামিনে আমরা মুসলমান আর মুমিন বানাই এই দুনিয়ার তাকিন আমরারে উঠাইতাম তখন দোয়া করতাম কইতাম হদিস শরীফের মধ্যে আয় মৌতর তমন্না করা জায়জ না দুনিয়াবি কোনো পরিশানির কারণে দুনিয়াবি কোনো সমস্যার কারণে মৌতর তমন্না জায়জ না হারাম লা ইয়াতামান্নায়ান্না আহাদুকুম লিদুররিন খারবার করি আর খারবারও নোকসান হয়ে গেছে মৌতর তমন্না করি আর হারাম আল্লাহ আউলাদ দিসলা আউলাদ নিসঙ্গি মৌতর তমন্না করি আর হারাম ইয়া কোনো পরিশানি হয়ে গেছে জীবনও আর ও পরিশানির কারণে মৌতর তমন্না করিয়া লিদুররিন আল্লাহর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হদিসরে সামনে রাখিয়া মুহাদ্দিসিন হলে কইরা হারাম হ্যাঁ যদিন তমন্না করাও লাগে মৌতর আল্লাহর রসুলে অপশন এগু দিয়া দিতরা ফা ইন কানা ফাইলান যদিন মৌতর তমন্না করবার চাহত তাকে উম্মিদ তাকে তে আল্লাহর কাছে ওখান হইতাম আল্লাহুম্মা হিনি মা কানাতিল হায়াতু খাইরান লি ওয়াতাওয়াফানি ইদা কানাতিল ওয়াফাতু খাইরান লি আয় আল্লাহ দুনিয়ার জীবন যদি আমার হক বেহতর থাকে আয় আল্লাহ আমারে জিন্দেগি দিও আর যদি দুনিয়ার জীবন আমার হক আখেরাতর লাগি দুদিন বত্তর হই দেয় আয় আল্লাহ তুমি আমারে মত দিলাইও ই যুতির তমন্না কন্ডিশন লাগাইয়া আল্লাহর রসুলে হইসন জায়েজ আছে আর ওলামায়ে কেরাম মুহাদ্দিসিন হলে আবার ফরমাইদরা আল্লাহর শোক মুলাকাতর শোকও আল্লাহর তাবারক ওয়া তাআলারে ফাইবার শোকে জন্নত যাওয়ার শোকে দুদিন মৌতর তমন্না করি তে আউটাও জায়েজ আছে যেগু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তান জীবনের অন্তিম সময়ে যে সময় বুখার তা ফুটিছে ও সময় আল্লাহর নবী এক বাক্য সব সময় কইদা আল্লাহুম্মা আর রফিক আল আলা আল্লাহুম্মা আর রফিক আল আলা আয় আল্লাহ আমি সাইয়ার আমার আসল দোস্তর লগে মুলাকাত করতাম আর আল্লাহর আসল দোস্ত নবীজির আসল দোস্ত হইলা আল্লাহ সুবহানাহু আজ্জা ওয়াজাল আমার ভাই হল দোস্ত বুজুর্গ হল দুনিয়াত এক রিওয়াজ দুনিয়াত আমরা আল্লাহর তরফ থেকে যদিন আল্লাহ কোনো আওলাদ কোনো নিয়ামত দেন এই আওলাদ ফাওয়ার বাদে এলাকার ইয়া জান পেহচান কাবিল নেক আলিমে দিনর কাছে আমরা রাপ্তা করি হুজুর আল্লাহর শুকরিয়া আল্লাহ এক দন দিছেন আল্লাহ এক ফজল দিছেন এক নিয়ামত দিছেন আমার ঘরে এক সন্তান দিছেন চারাগ দিছেন তো হুজুর বড় সুন্দর একটা নাম আপনি সাইয়া কোরআন আর হদিসর মুয়াফিক হইত একটা নাম আপনি আমরারে দিবা আমরা ফোন করিনি না না ইলা উলামা আপনারে কইনি না না কই আমরা এক নম্বর হইল নাম সুন্দর হইত গাউত খেওরল লগে নাম মিলতো না আবার কোরআন হদিসর মুয়াফিক হইত এগুর মানাও বালা হইত হর মা বাপর চাহত তাকে তমন্না তাকে আর এগু বালা কেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইদরা কিয়ামতর দিন কিছু মানুষরে আল্লাহ জন্নত দাখিল করবা যেগুরর নামায় আমল কোনো নেকি নাই জাহান্নাম এক সুরতর ফিক্সড আর কনফার্ম হয়ে গেছে কিন্তু আল্লাহ তো রহিম না নিকিলা দিতা জাহান্নাম ও লাস্ট আল্লাহ কইবা এই যেগুলি গুনাহ করনেওয়ালা যে জাহান্নাম দইতা গি তারার রেজিস্টারির মধ্যে যে নাম লেখা আছে ও নামগুলি ফড়িয়া শোনাও একবার যে সময় এই গুনেগার অকলর নাম শুনানি হইব খেওরন নাম আহমদ খেওরন নাম মোহাম্মদ খেওরন নাম ইব্রাহিম খেওরন নাম ইউসুফ খেওরন নাম জাকারিয়া খেওরন নাম ইয়াহিয়া ইয়ানি নবী অকলর নাম দিয়া নাম রাখা হইছে আম্বিয়া অকলর নাম দিয়া নাম রাখা হইছে আউলিয়া অকলর নাম দিয়া নাম রাখা হইছে সুলাহা অকলর নাম দিয়া নাম রাখা হইছে এই নিসবতর বরকতর কারণে রব্বুল আলামিন এই গুনেগার অকলরে জন্নত দিলেই বা সুবহানাল্লাহ খাজেই আমরা নাম রাখতে সময় কোরআন হদিসর মুয়াফিক আর কোরআন হদিস জানেওয়ালা উলামায়ে কেরাম তারার কাছ থেকে জিগার করি জিজ্ঞাসা করি আমরা নাম রাখি না কে মডার্ন যুগের মধ্যে মোবাইল সাইয়া মোবাইলও নাম সুন্দর দেখিলাম আরিকুর মানা অকটা
चलो नाम मानाओ भला आर नामो सुंदर आकिल रखिलाई ना बसा औकात मोबाइल मध्य नाम बड़ो सुंदर थे किंतु एगुर माना बड़ो भोंडा और बड़ो बाद माना थे किंतु मोबाइल मध्य एगुर माना सुंदर करिया बाला माना दिया दिलें जेगु भूल थे ओलामाए केराम द्वारस्थ लइया तारे दिखे नाम बाला करिया रखी नाम बड़ो फजिलत होता लगे आमार नबी आमरा सबर नबी जे समय जन्म लइला ओ समय अल्लाह नबी सल्लल्लाहु अलैहि वसल्लम दादा अब्दुल मुत्तलिब ताइन बैतुल्ला सामने अल्लाह नबीरे लइया गेला जिम्मेदार असला बैतुल्लार या आमरार ई जुगो आर ई जमानात बुझबार लगे हो यार बैतुल्ला अल्लाहर गोरर प्रेसिडेंट असला अल्लाह नबीदीर दादा अब्दुल मुत्तलिब ताइन जे समय तानर नाती लइया अल्लाहर गोरर सामने गेला प्रेसिडेंट जावार कारणे इलाकार सब कुरैश वंशर मानु जमा हो गेला जे अब्दुल्ला दुनियात नाई यतीम बच्चा चलो तान दे देखी आई गिया ओसबे देखा गेला देखा जावर पर दिगार खोल्ला जिम्मेदार रे अब्दुल मुत्तलिब रे तुम्हार नातिर नाम किता रखस ओसमे कहला नातिर नाम मुहम्मद रखस दूरे होगा सुबह मुहम्मद नाम रखस और यही नाम कुरैश वंशर मजे या आरबर इलाकार मध्य अल्लाहर नबीर ए नाम रखार आगे अन्य केवर नाम ये रखा हुई ना सुबहान अल्लाह मुहम्मद जे समय अल्लाहर गोड़ तक बाड़ीत लइया आईला माय दिगार खोल्ला अल्लाह नबीर माय होर रे दिगार खोल्ला जे आमार फुआर नाम किता रखस ओ कईला हननिया तुम्हार फुआर नाम मुहम्मद रखस माय दिगार खोल्ला अमीना रदियल्लाहु अन्हा मुहम्मद रखार कारण किता इला नाम तो आरब कुरैश वंशद हाशिमी खानदानो इला तो नाम आगे रखा हुई ना मिन कबलु समिया इ नाम रखार कारण किता ओतन बुझाइया दिला अमीना इ नामर माना हुईलो मुहम्मद ओ व्यक्ति मुहम्मद तो माना हुईया ओ मानुष जार प्रशंसा खूब बेसि करा हुई सुभान रखते समय नाम कत सुंदर और कत बाला नियते रखा हुई और खाजे अल्लाह नाम रे फसन कर दादार जबानी दिया बार कर मुहम्मद ओला मानुष जार प्रशंसा खूब बेसि करा हुईब और खाजे हमारा दो दिन देखी अल्लाहर नामर बदे दुनियार जमीनों जमीनर उफरे और आसमानर तले कोनो व्यक्तिर दुदिन सबतकिन बेसि प्रशंसा करा हुईछे ए व्यक्तिर नाम और इज्जतर नाम हुईलो मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि शुधु मुसलमान ना मुसलमान हिंदू ईसाई ख्रिस्टान दलित हरिजन जतो धर्मर मानु आसन दुनियात अल्लाह नबीर तारीफ करछे ए दुई एकजने दुदिन अल्लाह नबीर बेइज्जती करिलाइन दुदिन আমরা হনে বালা আল্লাহর কাছে আমরা কই আর উলামা হলে লেখই আল্লাহর নবীর তারিফ যদি মানে কেউ গালিগুলোজ করে আল্লাহর নবীরে আল্লাহর নবীর জাতর উপরে কোনোদিন গাইল লাগতো না সুবহানাল্লাহ কেডা লাগি লাগতো না আমি এখন দুদিন মাওলানা আমজদ সাবরে কই আপনি বহুত বালা বহুত নেক বড় মুত্তাকি আর ও তিন শব্দ হওয়ার পরে যদি আপনি আমি কই যদিন আপনি বড় বাদ এই কথার কোনো মানে আছে নি কোনচাই আগে আমি তারিফ করে লইছি আর এখন তার লগে আমার কোনো এক জিনিস আনব লই গেছে ওটা লাগে না আমি বুড়াই করি আর হক যে গো আগে তো বারই গেছে এগো জবানে দিয়া তে খেউরর তারিফ করার পরে এনর বুড়াই করলে এগো খেউ গ্রহণ করে না তে দুনিয়ার দুশমন যে গুরু আল্লাহর নবীর বুড়াই কররা এইগুলোর বুড়াই আল্লাহর নবীর উপরে লোটে না বলকে তারার উপরে লোটি দেয় কিলা আমরা তারা কইদরা মুহাম্মদ তুমি হতা তুমি হতা ইয়ানি মুহাম্মদ হওয়ার বাদেও তারা দুশমন হলে জবান দিয়ে ওখানে এতরাফ করে লইছন তুমি ওলা ব্যক্তি যার তারিফ আর প্রশংসার কাবিল তুমি সুবহানাল্লাহ এখন আবার মুহাম্মদ হইয়া নবীর তারিফ করা ওর আবার নবীরে গাইল দেওয়া ওর এগো কোনদিন ম্যাচ খাইব নি কোন চাই আল্লাহ দুশমন হলোর জবান দিয়ে নবীর তারিফ করাইতরা দুই নম্বর আল্লাহর নবীর নাম রাখা হইছে আহমদ এই নাম আল্লাহ রাখছ আহমদ
আগর আগর কিতাব তৌরাত জবুর ইঞ্জিল তিনো কিতাবর মধ্যে আল্লাহর নবীর প্রশংসা আল্লাহর নবীর সিফাত মাতার সুল কি লইব সকুর বুড়ি কি লইব চেহারার ফেস কি লইব আত কি লইব আল্লাহর নবী লম্বা কত খান থাকবো আল্লাহর নবী মাতি বা কিলা নবুয়তর নিশানি কিলা থাকবো ডিটেলস আউ্বল তা আখির আল্লাহ রব্বুল আলমিনে আসমানি আগর কিতাব লিখিয়া দিলেইছেন সুবহান লিখিয়া দিলেইছেন আল্লাহ এটা তারা খালি লুকাইতা কোরআনে করিম ওর সুরায় বাকারা আছে বাকারার ইয়ানি সুরায় বাকারার আদা আদার তাকিন বেশি আয়াত বস ইহুদি অখলর বিষয় আইছে যে ইহুদি অখলে আল্লাহর নবীর লগে আর আগর আগর নবী অখলর লগে ওয়াদা করছেন যে আখিরি জমানার নবী আবার বাদে তানরে আমরা মানমু আর আল্লাহর নবী আবার বাদে আল্লাহর নবীরে তারা মানছেন না ও বিষয় লইয়া সুরায় বাকারার আদার তাকিন বেশি আয়াতর তফসিরা আর তসকির আল্লাহ করছেন তে দ্বিতীয় নাম আল্লাহর রসুলর কিদার কইছে আহমদ আহমদর মানা হইল ও জাত ও বন্দা ইয়া ও ব্যক্তি যে সব তাকিন বেশি তারিফ আর প্রশংসা করনে ওয়ালা আর খাজেই আল্লাহর নবী আল্লাহর যতখান প্রশংসা করছেন আদম তাকিন লয়া কায়ামত আর আদিন পর্যন্ত ইলা কোনো ব্যক্তি আর কোনো মানুষ ইলা প্রশংসা আর তারিফ না করছেন না খররা আর না করতে পারবে সুবহানাল্লাহ আল্লাহর নবীও তো প্রশংসা জান দিল কুলিয়া আল্লাহর তারিফ আর প্রশংসা করছে যেদিন কায়ামতর দিন সব নফসি নফসির আলামত আহম আদম তাকিন লইয়া আখেরি নবীর উম্মতি সব নফসি নফসির আলামত আহম ও দিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আরশর সামনে আইবা এদিন আল্লাহ তাআলা নবীজিরে মাকামে মাহমুদ দিবা দূরে হোক সুবহানাল্লাহ মাকামে মাহমুদ এই বিষয়ে উলামা আখলর আলগ আলগ মত আছে হিবায়ার দাইয়ার না মকামে মাহমুদ বড় এক বুলন্দ মকাম দিবা এই মকামে মাহমুদ ফাওয়ার বাদে আল্লাহর নবীর ইজ্জত মান সম্মান বাড়ি দেইব যেগু আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা দুহার মধ্যে কইছেন ওয়া রাফানা লাকা যিকরাত এ নবী আমি তোমার জিকির তোমার তজকিরা তোমার শান দুনিয়া তো বুলন্দ রাখমু আর আখেরাতের মধ্যেও আমি বাড়াইয়া চড়াইয়া রাখমু সুবহানাল্লাহ ওর দিল কুলিয়া তাফসীর করনি আয়াত ওর আল্লাহ আরো ইলমর মধ্যে মোলা নাম যে সবর বরকত দেব কা সবখন আল্লাহুম্মা আমিন ওয়া রাফানা লাকা যিকরাত ওয়া রাফানা লাকা যিকরা রাসূল হামনে তেরি শান বাড়া দি খালি তোমার উম্মতি না তোমারে মাননে ওয়ালা না হর ধর্মর মানছে তোমার তারিফ করবা ও দুই দিন আগে আল্লাহ নবীর শানো এক হিন্দু ফন্ডিতে দেতা শের কইছে ডাইলগ কইছে রাইত আমি খান্দিছি ওগুন হুনিয়া রাইত খান্দিছি যে আল্লাহ নবী দাবার 1441 বছর ইয়ার্স কিন্তু গাই জতারার ভিতরে আল্লাহ নবীর শান আর নবীর ইজ্জত বাকি আছে সুবহান সুবহানাল্লাহ দুঃখ তো হইল আমরার পরে যে আমরা নবীরে দেলা মানা লাগাইলা মানিয়ার না আমার ভাই হল মকামে মাহমুদ যে সময় আল্লাহর নবী ফাইবা আল্লাহর আরশের সামনে আইয়া আল্লাহর নবী সজদার মধ্যে ফড়ি দিবা বুখারী শরীফের হুদিস আমরা বাহার হা ওলামায় কেরাম অকলর জবান তাকিন শুনছি আর এই সজদার মধ্যে ফড়িয়া সব নফসি নফসির আলম তাকবা আল্লাহ রব্বুল আলমিনে তানোর ইজ্জতি টুকড়ারে আল্লাহর কদমও ঝুকাইয়া ওলা তারিফ আর ওলা প্রশংসা আল্লাহ শুরু করবা কায়ামতর দিন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তানোর প্রশংসা তানোর নবী তানোর দুস্তর জবান তাকিন শুনিয়া আল্লাহ রব্বুল আলামিন রহমতর দরিয়ায়ও জুস মারবো আর আল্লাহ তান কুদরতি জবান দিয়া কইবা ইরফা রাসাক ইয়া মুহাম্মদ মুহাম্মদ আমার রহমতর দরিয়ায় তো জুস মারি দিছে তুমি তোমার মাথা উঠাও আর সেল তোতা আর যে তা মাঙ্গো তুমি মাঙ্গো আইস তোমার মাংরে আমি ফুরা করমু যে তা খুঁজি বাই খুঁজো আজ তোমার খুঁজরে আমি ফুরা করিয়া দিমু আর শুদ্ধা মিঠাইয়া তোমার ঝুলি বরিয়া আমি দিমু মাঙ্গো মোহাম্মদ কিতা মাঙ্গি তা ও সময় আল্লাহর নবী মাথা উঠায় রবের সামনে কইন আল্লাহ ও আমার আল্লাহ ও আমার রব ও আমার মালিক ও আমার কুদ্দুস আমি তোমার কাছে আর কুচ্ছু না আমি বস ওখানো মাঙ্গিয়ার আমার আব্বা আদম তাকিন লইয়া দাদা হজরত ইব্রাহিম তাকিন লইয়া আমার উম্মতি সব পরিশান আপনার কাছে আমার এক মাঙ্গ যে আপনি হিসাব আর কিতাব শুরু করে দেব সুবহানাল্লাহ নবীর কথা শোনা
আল্লাহ রাব্বুল আলামিন জালালতা কইন তানর আরশর কুটি সাইড দন্না আল্লাহ রাব্বুল আলামিনে খুদ তান কিতাবর মধ্যে কালাম কইত্রা সামানিয়া আট জন ফরিশতা দরিয়া তাকবা ও আল্লাহ রাব্বুল আলামিনে নবীদের কথা শোনার বাদেও আল্লাহ তাআলা হিসাব কিতাব শুরু করে দিবে সুবহানাল্লাহ হিসাব কিতাব আর খান্তাকিন হকলর আগে ডাক দিবা উম্মতি সবরে ডাক দেবার বাদে নবীর উম্মতর হিসাব দে সময় লওয়া হইব আল্লাহর নবীরে খোয়া হইব নবী তোমার উম্মতর খারে আগে দিতে তুমি দো কোন নবীরে কইতা না যে তুমি অমুকরে দো আর হমুকরে দো লাটে হিসাব লওয়া হইব জান্নতি জান্নতর ফের সফর মধ্যে জাহান্নামী জাহান্নামর সফর মধ্যে নবীর উম্মতির যে সময় হিসাব আইব নবীর কাছে কইবা ইয়া রাসূলুল্লাহ তোমার উম্মতর হিসাব আমি তো শুরু করতাম খানতাকিন খারগস্তাকিন শুরু করতাম আপনার পারমিশন না পাইলে আমি শুরু করতাম না আপনি কইয়া ও আল্লাহর নবী কইলা আমি আর খার কথা কইতাম আমার দোস্ত তনহাইর মধ্যে গমর মধ্যে এখলাদের সময় আসলাম মক্কার পরিশানির মধ্যে যে সাথ দিছেন ও দোস্তাকিন যার নাম হইল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কত মায়াস কত মায়া আল্লাহর নবী দে এক সপ্তাহ বেমার আসলা এর বাদে দুনিয়া ছাড়িয়া দেশ সময় গেলা ও মৌতর এক দেড় দুই ঘন্টা আগে খান্দাসে কইয়ার আমি দেড় দুই ঘন্টা আগে থোড়া আগে থোড়া আগেও তো এক দেড় দুই ঘন্টা আগে আল্লাহর নবীর কাছ থেকে পারমিশন লইছেন আবু বকর সিদ্দিকে ইয়া রাসূলুল্লাহ এক সপ্তাহ থেকে আমি বাড়িতে যাইয়ার না এখন তো দেখি আর আপনি বড় সুস্থ হয়ে গেছেন আল্লাহ আপনারে বালা করতা আমারে মুরলি ইজানলি আমারে ইজাজত দো আমি তোলার সময় গরো গিয়া বাড়িত গিয়া আমার ফরিবার সবরে দেখি আমি আবার আই দিয়া মুসলসল এক সপ্তাহ আসলা নবীদের লোকে হে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবী কইলা আচ্ছা যাও তুমি আমি তো আরাম পাইয়া মদিনার এক কুনাত ফৌসিসু এই সময় মদিনা তো আর বেশ বড় আসলো না সানাত নাই মিন জিরওয়াতিল জবাল পাহাড়ের উপরে তাকিন এক আওয়াজ দেড়ে বলে দিন আওয়াজ যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াসাল ইলা রফিকিল আলা তান আসলি দোস্তর লগে মুলাকাত করি নাই শুনি গেছো দিল আসলো লগালগ বুড়ি শুন বাড়ি তার গেছ না আল্লাহর নবীর গর হামাইলা দে সময় ও গর যে গর নবীজির বিবি হজরত আয়েশার আসলো ইয়ানি আল্লাহর নবীর হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আনহুর ফুড়ির গর ফুড়ির গর হামাইলা বহুয়া মুসাজ্জা বিসৌ আল্লাহর নবীরে খাফড় দিয়ে ডাকিয়া রাখা হইছে যেলা আমরা মইয়িত হলরে রাখি আল্লাহর নবীর ওলা রাখা হইছে বেশিরভাগ সাহাবা অকল মসজিদে নববীর মধ্যে জমা হয়ে গেছে একদম তো লাগাইল আর হজরত উমর বড় মজলিসর মধ্যে তলোয়ার লইয়া খাড়া আর ওখান কইতরা যে জবানে দিয়ে বার করবাই আল্লাহর নবী মারা গেছে তার মাতারে আমি শরীরটাকে জুদা করে দিমছু জুসর মধ্যে কইতরা ভূত ফাইতরা না কিতা কইতরা ইয়ানি তসব্বুরও আর না যে আল্লাহর নবী মারা গেছেন করিয়া হজরত আবু বকর সিদ্দিক যে সময় আইয়া হামাইলা সবে ইজ্জত করেন এহতেরাম করেন আল্লাহর নবী কিতা করছেন এগুন শব্দ ফোড়ার বাদে যতবার ফড়ি অতবার দিল একদম পসিজ দাহে মমল্লা খান নরম হয়ে যায় খান্দা ফাকাশাফা আনহু সৌ এক দিল আর দুই জিসিম আসলো আল্লাহর নবী আর আবু বকর সিদ্দিক এক দিল আসলো যেটা নবী বাবিতা অত আবু বকরে বাবিতা যেটা নবী সুচিতা অত হজরত আবু বকরেও সুচিতা ফাকাশাফা আনহু সাও কাফর যে সময় হরাইলা চেহারা আনোয়ার নবীর চেহারা যে সময় দেখছুন বসাখতা আল্লাহর নবীরে দেখিয়া হইলা তিপ্ত হাইয়ান ও তিপ্ত মাইয়িতান ইয়া রাসূলুল্লাহ ও মুহাম্মদ ও আমার দোস্ত ও আমার জানর টুকড়া তোমার জিন্দেগি ও আমার লাগি মুবারক আর তোমার মৌত ও আমার লাগি মুবারক সুবহানাল্লাহ খলিঞ্জা খাটিয়া শব্দ বার করিয়া কইতরা বসখান ওয়ান কাতা আলি মৌতিক মা লাম কাল্লা লাম ইয়ানকাতি আলি মৌতি আহাদ মিনাল আমবিয়া ইমিনান নবুওয়া আপনি সবার নুকসান ওখান হইছে যে নুকসান কোনো নবী যাওয়ার বাদে হইছে না আপনি যাওয়ার বাদে নবুয়তর কড়ি নবুয়তর লঙ্গর বস বন্ধ হয়ে গেছে আর বাড়ি তো নাই লঙ্গর সিলসিলায় নবুয়তরে আপনি শেষ করে দিস যে নবুয়তর সিলসিলা আপনার আগে কোনো নবী মরার বাদে শেষ হইছে না
लौला नहीता अनिल बुका ओ अल्लाह रसूल सहाबागलेर शुनाइया कोइतरा अपने जो दिन अमरा रे मुयीतो सामने खंदत तकिन रुकीता ना बिजी कोई सुन मुयीतो सामने खंदियो ना अपने जो दिन अमरा रे रुकीता ना ला अनफदना अलैका मा अशून अपनार मुहब्बतो अपनार जवार फिराकोर गमर मुझे अमरा शरीलो जाफानी आसे आसु आर किदा खंदार फानी बनाइया अमरा किदा करी लेला नो बार करी लेला আর যদিন আপনি আমরারে রুকিতা না জান দেওয়াত তাকিন যে মুয়িতল লাগি খান্দি খান্দি জান রে দিও না তে আমরা তমাম মুহাজির আনসার সাহাবা হলে আপনার মুহাব্বত জান দিলাম ও নবীর নাম আহমদ আর মুহাম্মদ রাখা হইছে মুহাম্মদ হর জগত আল্লাহর নবীর তারিফ প্রশংসা আহমদ সবথেকে বেশি প্রশংসা করনে ওয়ালা আল্লাহর আল্লাহর নবী আসলা আমার ভাই হল আমরা ওলাদর নাম রাখতো বালা রাখি আল্লাহ তার নবীর নামও বালা রাখছ এর বাদে হযরত জাকারিয়া আলাইহিস সালামে ওলাদদের সময় ফাইতরান আল্লাহর কাছে খান্দিলা খান্দার বলে আল্লাহ দোয়া কবুল করে লইলা কবুল ফাওয়া করার বাদে কইলা ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম ও জাকারিয়া তোমার দোয়া আমার পছন্দ হয়ে গেছে সাজি গেছে তোমার দোয়া তুমি যে তড়পিছো এই তড়প আমার তোমার পছন্দ হয়ে গেছে যাও তোমারে আমি এক বাচ্চার খুশখবরি দিলাম সুবহানাল্লাহ আর মুহাব্বত আর জুসর মধ্যে আয়া আল্লাহ রাব্বুল আলামিনে কইল ও জাকারিয়া এই বাচ্চার নাম তুমি না বলকে এই বাচ্চার নাম আমি তোমারে রাখিয়া দিয়ার এই বাচ্চার নাম কিটা রাখিয়া তুমি ইয়াহিয়া রাখিলে সুবহানাল্লাহ আবার আল্লাহ কই দরাই গোলা নাম ওলা সুন্দর নাম যে নাম ইয়াহিয়ার আগে আদম আলাইহিস সালাম তাকে লইয়া ইয়াহিয়ার আগ পর্যন্ত খেউরে রাখা হইছে না সুবহানাল্লাহ এখন যদি মখলুকে তার নাম আর মখলুকে তার আওলাদর নাম আর আল্লাহ যদি আল্লাহর হাবিবর নাম সুন্দর রাখছো তে আল্লাহ কি তা তানোর নাম ওলাও রাখি লইবানি কত সুন্দর রাখবা যে গো আল্লাহ কই দরা লাহুল আসমাউল হুসনা লাহুল আসমাউল হুসনা আমিও আল্লাহ আমার নাম বড় সুন্দর সুন্দর নাম আছে ফাদউহু বিহা ও নাম দিয়া তুমি তাই আমারে ডাকো ও নাম দিয়া আমারে তুমি তাই ডাকো এক নাম আল্লাহর আসলি এই নাম হইল আল্লাহ কিটা নাম আল্লাহ জুরে হুক্কা আল্লাহ এই নাম আল্লাহর আসলি নাম আর বাকি 99 নাম কোরআনে কারীমের আউয়াল ইয়া আখিরের মধ্যে লেখা থাকে গুল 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 ওতার ভিতরে আহাদ সামাদ মালিক খালিক নাসির রহিম গফুর সত্তার মুহাইমিন আজিজ জব্বার মুতাকাব্বির 99 নাম আল্লাহর আছে দেখো আল্লাহ ফরমাইদরা লাহুল আসমাউল হুসনা ফাদউহু বিহা আমার বহুত নাম আছে ওটা নাম দিয়া তুমি তে আমারে ডাকো ডাকো আমার এক নাম আল্লাহর আসলি এই নাম হইল আল্লাহ আল্লাহ দিল না দিলর হর অঙ্গ হর টুকড়া খলিঞ্জার ভিতর পর্যন্ত কি দই দেয় ঠান্ডা হই যায় এই নাম ইসলাম ধর্ম ছাড়িয়া যত ধর্ম আছে তার যত দেবী দেবতা হল আস যত নাম আছে দেবী দেবতা হল এটা নামও ই মজা ই লুৎফ আর ই কশিস না এখানে এটা মাবুদানে বাতিলা ওতারে সামনে রাখিয়া যদি আল্লাহর নাম ডাকা হয় তো নামে এমনে ডাকেও এমনে বোঝা দেয় আল্লাহ হক বরহক আল্লাহ ইয়া আল্লাহরে অন্য নাম দিয়ে আরো বহুত ডাকা হইছে আমরা আসামি ভাষায় ঈশ্বর হওয়া হয় কোন ভাষায় ভগবান হওয়া হয় ফার্সিতে খুদা হওয়া হয় ইংলিশে গড হওয়া হয় সব মিলাইয়া আল্লাহ কিন্তু এটা নামের মধ্যে কশিস নাই ঈদ মজা নাই দিল কুলিয়া একবার চোখ বন্ধ করিয়া কইবা আমি যে শব্দ কইমু আমার বাদেও কইবা আপনাইতে আর আল্লাহর নামও লগে কইবা দেখবা কতখান খোকা আল্লাহ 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 খুদা আল্লাহ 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 ঈশ্বর আল্লাহ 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 ভগবান
मिले भी खुद तो कशिश देखो शायर है अल्लाह अल्लाह कितना प्यारा नाम है खुद तो प्यारा नाम अल्लाह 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 वालों का काम है अल्लाह सुंदर नाम अरे सुंदर नाम जे गुरु अल्लाहर प्यारा हईब ओगुरे लईते फरबा ओइने खेवना ये दुनिया है आनी ये दुनिया है जानी ये दुनिया है आनी जानी रहे सदा अल्लाह का नाम खार नाम बाकी दखबो जुरे हो का खार नाम रहे सदा अल्लाह का नाम तुम करो अल्लाह का काम जे अल्लाह नाम बाकी दखबो अल्लाह खाम हमरा खुरता खार खुरदम खाम जे अल्लाह नाम बाकी अरे ए नाम वालार नाम हुईलो किदा अल्लाह अल्लाह अल्लाहर जातो असर और अल्लाहर नामर मध्य असर मौलाना अमजद साहब तैन एक मानूष और तानो नाम हुईलो अमजद सारा दो दिन इलाकार मानसे खाली अमजद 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 जफोइन कोनो फायदा हुई बोनी खुन से सारा इलाकार मानसे खाली रुहुल इस्लाम रुहुल इस्लाम रुहुल इस्लाम जफोइन कोनो फायदा हुई बोनी तान लोगे नाम मिला फर्दन तो या आमी अपने तो लोगे नाम मिला फर्दन तो फायदा और नुकसान हुआ दरना किंतु अल्लाह एक जात जे दातर नाम लईले दिल शांति आई दे हुक्का सुभान जे दातर नाम लईले दिल शांति आ और ई जातो और तई तो निजे एक बरकत एक रहमत बस ई नयन ई शक्ति नाई ई पावर नाई अन्ना अल्लाह हमरा रे देखा दिलाओ मूसा नबी खुश लल्लाह एक बार तो देखा दो माथो तो मजा लगे तुम्हार मात और खानिया माती दा तुर पहाड़ ओ अल्लाह कोई लंता रानी मूसा इस शकुर मुझे पावर नाई हमारे देखबार लगी एर बादे मान रहा ना एक बार तो देखता मौला कोई अच्छा ओ पहाड़ और ओ दिगे दी तुम्हें साओ जुदिन तुम्हार निगाह नजर ए पहाड़ दिगे दी टिकिया था ते तुम्हें हमें अल्लाह रे देखी ले हजार हजार नूरोर फरदार भितरे अल्लाह आई बार आगे अल्लाह तो नूरोर तजल्ली आई फाड़ो एक बार फोर्स ठाक को या नूरोर तजल्ली फोड़ार खर बादे हजरत मूसा अलैहिस सलात व सलाम और शुक्र पावर एर दौर से ना खिदा हुई से हजरत मूसा अलैहिस सलाम खर मूसा साइका बेहोश या धड़ाम दिगिरी गिस होश आवार बादे दिगर खल्ला मूसा ও কইলা আল্লাহ আমি ভুল করি নাই সে আর কোনো দিন তমন্না করতাম আর কোনো দিন তমন্না করতাম হযরত মূসা এত তমন্না করিয়া আল্লাহর দেখতে পাররা না তাই ফর ময়দান নবীদের ফাত্তর দিতা মারার পরে নবীদের চেহারা মুবারক থেকে রক্ত বারণির পরে আল্লাহর রহমতে জুস মারে আর আল্লাহ খুদ নবীদের কইতরা ও আমার হাবিব তোমারে তাইফ আর মক্কা মদিনার জমিনও না তোমারে তো আমার বাড়ির আর আমার আরশের মেহমান বানাই লইতাম সুবহানাল্লাহ যেগো আল্লাহ কইতরা সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা আর মসজিদে আকসা থেকে আল্লাহ খানো বুররা কর জরিয়া আল্লাহ রাব্বুল আলামিনে সিদরাতুল মুনতাহা হন থেকে আল্লাহ তানর দিদার করাইছেন সুবহানাল্লাহ মূসা নবী আইতে সময় রুকিছেন না বারবার ফাস রাখাত খমাইছেন না আরো খমাও আরো ফাস আরো ফাস আরো ফাস ই খালি মূসা আলাইহিস সালামে রুকুন খেনে তাই তো 60 নম্বর আসমানও আসলা দাদা দিয়ে রুকুন না খেনে ইউসুফ নবীর রুকুন না খেনে আদম আলাইহিস সালামে রুকুন না খেনে আরো তো বহুত নবী হল আসলা হিনো সাতো আসমানো এই 60 নম্বর আসমানও ইয়া রুকি দেন খেনে আর রুকনে ওয়ালা খালি খে হযরত মূসা মুফাসসিরিন ওখলে ফরমায় রুকার খারণ হইলো দুনিয়া তড়পিয়া গেছইন
খান্দিয়া গেছেন আল্লাহরে দেখবার লাগি দেখতে পারছেন না আর আসমান ও দের সময় খবর ফেলি গেছে যে আল্লাহ রাব্বুল আলামিনে দিদার করবার লাগি আর তানোর দিদার করাইবার লাগি জমিন তা কি নেক ব্যক্তিরে রাখাইতরা যার নাম হইল আহমদ আর মুহাম্মদ যে আখেরি নবী হইবা হক সুবহানাল্লাহ ও মুসা আলাইহিস সালাম তাক লাগাইয়া বইছেন খমাসখম দেখছি না সহি যে দেখি আইছেন তানোর রূপ দেখলে তো একটা তো আসর ফাইমুনা নি সুবহানাল্লাহ আতরের দোকানও গেলে আতর না লইলে খমাসখম তো লাগাইয়া দিবা আর যদি না লাগাইয়া দিন না খুশবু তো খমাসখম মেহসুস হইব আমি তো দেখতে পাইছি না আল্লাহরে আমার সকুতি মজাল নাই যে জাতি দেখি আইতরা খমাসখম তানোর চেহারা আর তানোর নূর আর তানোর কিদা চেহারায় মুবারক দেখি আমার আল্লাহ রাব্বুল আলামিনের যে মায়া মোহাব্বত ভিতরে আসলো ওগুর মধ্যে সুকুন আর ওগুর মধ্যে শান্তি নসিব হইব সুবহানাল্লাহ কথা লাগিন বারবার রুকিস আমার ভাই হল দুস্ত বুজুর্গ ও আল্লাহ তানোর নামর লগে খান নাম মিলাই দিছ মুহাম্মাদুর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ব্যালেন্স বরাবর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ কুরআন মুহাম্মাদুর রাসূলুল্লাহ হাদিস হযরত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু সাহাবা হল গেল আর কোন রিওয়ায়াতের মধ্যে এক সাহাবী গেছেন নবীজির কাছে না তানোর বিবির কাছে আম্মা আয়েশার কাছে গিয়া কইলা কাইফা কানা খুলুকু রাসূলিল্লাহ নবীজির আখলাক আদর্শ কিলা আসলো আম্মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বড় পেয়ারা জবাব দিছেন খুলুকুহু আল কুরআন আমার আপনার সবর নবীর আখলাক চরিত্র তানোর ক্যারেক্টার আসলো কুরআন হুক্কা জুরে সুবহানাল্লাহ কথা লাগিন মুহাদ্দিসিন আর উলামা আফলে কইরা কুরআনের একটা বার আছে আর একটা বৃত্তর আছে কুরআনের এক বার আছে আর এক বৃত্তর আছে কুরআনের বার হইল যেটা আয়াত আমরা ফড়ি আলিফ লাম আলহামদু তাকিন লইয়া ওয়ান নাস পর্যন্ত এগো হইল কুরআনের বার আর কুরআনের বৃত্তর হইল আম্মা আয়েশা কইয়া দিছেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ানি কুরআন যদি তিলাওয়াত করি আর নবীদের সুন্নতের উপরে যদি আমল করি তে মনে করবা কুরআনের বারর উপরেও আমল করিয়া আর কুরআনের বৃত্তর উপরেও আমরা আমল করিয়া হক্কা সুবহানাল্লাহ ও আল্লাহ তানোর নামর লগে খার নাম জুড়িছেন নবীদের নাম জুড়ি নিস আল্লাহ আর মুহাম্মদ আর আল্লাহ তাআলা ওয়াদা করছেন আমি তোমার নাম কিনা করবো বুলন্দ করে দিব কথা লাগিন আমার ভাই হল দুস্থ বুজুর্গ হল আমরা নমাজ শুরু করি আর আল্লাহর নাম দিয়া নমাজ শুরু করি আর আল্লাহু আকবার কার নাম হইছে আল্লাহর নাম আর ও নমাজ শেষ করি আর আমরা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ কার নাম দিয়া শেষ করি আর আল্লাহর নাম দিয়া আর আজান আমরা শুরু করি আর স্টার্ট করি আমরা আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহর নাম দিয়া আবার শেষ করি আর আমরা কিদা দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ কত মুবারক নাম কত বরকতওয়ালা নাম দুনিয়ার জমিনও এক সেকেন্ড ইলা দেয় না যে সেকেন্ডের মধ্যে দিয়ে আল্লাহর নাম লুয়াবার না এক সেকেন্ড ইলা নাই হর সেকেন্ড হর লম্হা এক সেকেন্ডরে দুদিন একশো কোটি বাঘ করা হয় আর একশো কোটি বাঘর লাস্ট বাঘও দুদিন থাকে ও সময় আল্লাহর নাম লোয়ার দুনিয়ার মধ্যে জুড়ে ফোকাস দুনিয়ার একদম লাস্ট কোনা দেখান রে ফিজি খোয়া হয় ফজর আজান দে সময় হয় আল্লাহ আকবর আজান হওয়ার বাদে এই দেশের মধ্যে প্রায় এক দেড় ঘন্টা আজান হইতে থাকে আজান হইতে থাকে বড় নানি দেশ আদানোর অন্য দশ মিনিট আগে অন্য দশ মিনিট বাদে অন্য পনেরো মিনিট আগে অন্য পনেরো মিনিট বাদে যেমন লাগান এখন আমরা যে সময় মাগরিবর নমাজ পড়ি দিল্লির মধ্যে মুম্বাইয়ের মধ্যে আসরের নমাজ পড়িয়া তারা বারো এক দেশের মধ্যে প্রায় ঘন্টা দেড় ঘন্টা ডিফারেন্স থাকে ফিজি থাকেন আপনি থোড়া আগে আয় জাজাইরা ইয়ানি সমন্দরি এলাকায় ছোটো ছোটো দেশ দুই লাখ তিন লাখ চার লাখ মানুষ দিয়ে ছোটো ছোটো দেশ বানানি হয়েছে আমরা বহুত এইটা দেশের নামও শুনছি না এটা হইল সমুদ্রের এলাকা সমুদ্রের এলাকা ওটা ইনও শেষ হয় আদান শেষ হইতেও সমুদ্রের এলাকা যেটা আছে ওটার মধ্যে কিন্তু আদান হওয়া শুরু হয়ে যায় বলকে ফিজির কিছু এলাকাত আজানোর সময় রয় আদান দেওয়া সলের আর ইবায় তাকির সুরজ তোড়া উঠি গেছে উঠার কারণে ইবায় তাকির সমুদ্রের এলাকা
এবার গিদা উইদার ধীরে ধীরে উঠার সময় হয়, ফজরের আজান শুরু হয়ে যায়, ইনক ঘন্টা দেড় ঘন্টা আজান হয়, এই সাইটে ওয়াক্ত শেষ হইদার, আবার মালয়েশিয়া সাইটের মধ্যে ওয়াক্ত আইয়া হামার, এদার মধ্যে আরও এই এলাকার মধ্যে আরও দেড় দুই ঘন্টা আজান হর, এর বাদে ধীরে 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 এলাকা আবার সমুদ্র এলাকা লইয়া পাকিস্তান আফগানিস্তান ইন্ডিয়া এই সাইটে আওয়াজ শুরু হয়ে যায়। ইনো ধীরে ধীরে আজান দুই আড়াই ঘন্টা চলে বুঝবার নেই, এর বাদে খানো দুবাই গিয়ে ফুসি দেয়ার, ইনোর ফজরর নমাজ শেষ ওর ধীরে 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 দুবাইয়ের মধ্যে আজান ওর ফজরর, দুই আড়াই ঘন্টা পার্থক্য থাকে, দুবাই আজান ধীরে ধীরে শেষ ওর খানো সৌদি আরবের মধ্যে আজান শুরু হয়ে যায়, সৌদি আরব ফজরর আজান শুরু হয়, আবার আপনি যাইন খানো ফিজির মধ্যে জোরর আজান শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ, চব্বিশ ঘন্টা আল্লাহ নিজাম বানাইছে। খেনে আল্লাহ কইরা ওয়াদকুর ইসমা রাব্বিক, তোমার তান রবর নাম তুমি তাইন জফো, ইনামো বরকত আছে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, যারা তো বাদশাহী এই জাত বরকত আর এই জাতর নামও বরকত, ওটা লাগিন মাসাইহীন বুজুর্গানে দিন হকলে হকলর আগে যে শব্দর মস্ক খরা নিল আইনি গুকিটা শব্দ আল্লাহ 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 আল্লাহ, এই শব্দ দিয়া আল্লাহর লোকের সম্পর্ক জুড়ে আমি বাঙ্গি বাঙ্গি শব্দ কইয়ার বুঝবার চেষ্টা করবা, বুঝার নাকি তা কইয়ার, দুনিয়াতে এক শব্দ যে শব্দর লোকে কোনো সুদ গুষ দেওয়া লাগে না, লইলে ওই যায় সম্পর্ক জুড়ি দা। আমি আমার বাড়ির থেকে বইয়া দুদিন খালি কই আপনার লোকে মায়া আস, আপনাই তোর নাম ধরিয়া খালি কই দুদিন বড় মায়া, আপনাই তো বুঝবা নে শুনছে, আপনি সাত জমিনের তলে তা কিনো দুদিন খালি আল্লাহ ডাকুন আল্লাহর লোকের সম্পর্ক জুড়ি দেই হোক, কিছু লাগে না, বস খালি ডাকিলেও সম্পর্ক হই দা, ডাকার বাদেও আল্লাহ জবাব দিলে। বনি ইসরাইল এক মানু আসলো চল্লিশ বছর নাফরমানি করছে, গুনাহ করছে, কবিরা গুনাহ শিরকি গুনাহ করছে, আল্লাহ রাব্বুল আলামিন এই গুনেগারের কারণে বৃষ্টি দেওয়া বন্ধ করে লইলা, ওলা বন্ধ হইছে, কাহাত জাদা কাহাত সালিয়াই গেছে, মানু তো দূরের কথা, জানোয়ার পর্যন্ত ফানি না থাকার কারণে মরি দিতরা সবাই, মুসা আলাইহিস সালাম রে কইলা, মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলা, আয় আল্লাহ কম বড় পরিশান, তেহেজাদার মধ্যে ফানি নাই, লাখ লাখ মানুষ মররা, মৌলা তোমার রহমতর দরিয়া জুস মারাইয়া বরসাত দিলা, আল্লাহ জবাব দেন মুসা যে কম জমা হইসেন বনি ইসরাইল হাজারে হাজার, অনেক নাফরমান বন্দা আছে, এই বন্দার কারণে আমি ইলাকাত তাকিন আমার রহমতরে উঠাই লইছি, নাউজ উঠাই লইছি, এই জুলম সিতম দে আমার এলাকা ইয়া পড়োশি বাইন্তর উফরে ওর, এখান মনে করবা না তারার কারণে, আমরার ভুলোর কারণে, আমরার গুনার কারণে, আমরা আল্লাহর সাড়ার কারণে আল্লাহ আমরার বাইন্তরে কিতা কররা পরিশানির মধ্যে ফেলাইছে, আমরা বারবার ওয়াদর মধ্যে হই, উলামায়ে কেরাম হকলে ফরমাইন যে সারা জাহানোর মানুষে আল্লাহর ইবাদত করলেও আল্লাহর অতখান আল্লাহ বাড়িতেও না, আর সারা জাহানোর মানুষে আল্লাহর নাফরমানি দুদিন করইন আল্লাহর অতখান ক্ষমতও না, আল্লাহ তানোর গৌরও জ্বালাইয়া দেখাইতরা, এখান মনে করিও না তোমরা ইবাদতর বুকাশিয়াবি, সুরা সুরা দুনিয়ার গৌরও যদিন আমার এটা জ্বলি দেয় আমার আল্লাহর মধ্যে ক্ষমিনা হইত না, এক বন্দা দুদিন গুনাহ আর নাফরমানির মধ্যে তাকো আর আমি নারাজ হই দেই দুদিন আমার রহমত উঠাই দিব, আর রাইত খান্নেওয়ালা তড়পনেওয়ালা উম্মতর গম দুদিন থাকো না আমি উঠাই দিব, জ্বালাই দিব, গুসা বানাই দিব, আর যদিন উম্মতর খের খাইয়ের মধ্যে উম্মতর পালাইর লগে আর উম্মতর শান্তির লাগে রাইত উঠিয়া যদিন তড়প, এক মুসলমানও যদি এলাকার থাকে না আমি তার আর ভিতরে ডর হারাইয়া দিলেই হোক্কা দূরে শুনো, মক্কা যে সময় আব্রাহা বাদশাহ ধ্বংস করা তাইল মুসলমান আসলা খেও না, আল্লাহ নবী আইতে আবু আইসইন না, ইন তড়পি বা উম্মতর লাগে খান্দি বা রাইচ
সারা রাত তড়পি তড়পি খুয়াই ইয়ানি তড়পি তড়পি রাত্রে ফুয়াই বাতাইন আগে থাকি গুব্বা যা হয়ে গেছে অ্যালারাম বাজি গেছে গর ধ্বংস করবার লাগি সুপার পাওয়ার তাকত যে সময় আইসলো আব্রাহা বাদশাহ ধ্বংস করবার লাগি আল্লাহ তানোর ছোট এক মখলুক দিয়া সারখার আর বুসা ধ্বংস বানাইয়া ছাড়ি দিছেন সুবহানাল্লাহ আইস কোটি কোটি মুসলমান লক্ষ লক্ষ মুসলমান সবার ভিতরে এক ডর আই গেছে আইসে নি না সবার ভিতরে এক ডর হামাই গেছে যদিন ওলা হই যায় দুদিন হলা হই যায় দুদিন ওলা হই যায় দুদিন হলা হই যায় এক ডরর কারণে জেলা সাফরে ইয়া উন্দুর ইয়া কোন জন্তুরে বাড়ি মারার বাদে বাড়ি খাইয়া ডরাইয়া বিলর ভিতরে হামায় আর বারোয়াও দেখে কেউ আসেননি আর দেখলেও আবার ভিতরে হামাই দেয় ওলা ডর থাকে ওলা আমরা ডরাই গেছি পুরা উম্মত মুসলিমা দেখি আর মোবাইলের মধ্যে খুনর রক্তর হলি খালা দিওর আল্লাহর গোর্রে মিসমার খরাওর কুরআন রে ফাওর তলে তোয়া সিড়াওর কুরআন রে জ্বালানিওর নয়ন দিয়া দেখিয়ার কেনে একমাত্র কারণ হইল এই বিত্রে তাকিন আল্লাহরে সরাইয়া আমরা গেরুল্লারে জায়গা দিলিস আল্লাহর নামর মোহাব্বত আমরার বিত্রে রইছে না এই নামর লাগি মর মিটিবার আমরার কাছে এই শক্তি রইছে না সালাহউদ্দিন আইয়ুবে কইছিলা ইয়া আশবাহার রিজাল ওয়ালা রিজাল লাকুম ও বেটাইন তোর রূপ দরিয়া নজওয়ান হকল তোমা তাইন রে তো আমি নজওয়ান মানি আর না আমার তো আলা লাগে তুমি তেন চুড়ি ফিন দিলেইস সালাহউদ্দিন আইয়ুবি হইস এখন ওখান খান দিয়ে আমরা কইয়া ই উম্মত নাইনি সালাহউদ্দিন আইয়ুবি আলাইসা ফি হাদিহিল উম্মাহ আশ-শাহীদ টিপু সুলতান ই উম্মতের মধ্যে টিপু সুলতান নাই কুল্লুহু কুল্লুহুন্না আকিমা কিন্তু আমরার মা আমরার বোন বাতি দি দেতা আওলাদ জন্ম দিন সব বাঞ্জ হয়ে গেছি সব ঠিক আছে মা তো হইলো আমরার দিল রে রবর তাল্লুক এই দিল যে জড়িতাম আসলাম এই রবর তাল্লুক কিত হয়ে গেছে হটে গেছে আমি দলিল পেশ করি আর কোরআন থাকি হযরত সুলেমান আলাইহিস সালামর বাদশাহ আসলো পুরা দুনিয়া আর ও দুনিয়ার এক কোনার মাঝে বিলকিস হইয়া তাই এক জায়গাত রাজত্ব করতো হুদহুদ ফাঁকিয়ে ফাঁকির সেরগেডারি আসলো হুদহুদ ওগে আইয়া কইল ওলা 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 তোমার দেখি হুকুমতর মধ্যে আরেক বেটিয়ে হুকুমত করে নাম হইল বিলকিস লম্বা কাহানি হিবায়ার দাইয়ান না ও সুলেমান আলাইহিস সালাতু ওয়াসসালামর টাইম সিটি ফাটাইছ হুদহুদ ফাঁকিয়ে মুখো করিয়া সিটি ওখান লইয়া গেছে আর বিলকিস মালিকায় বিলকিস যে আসলো তাইর হুকুমত তখত আর তাজ আসলো তাজর সামনে নিয়ে সিটি ওখান ফালাইয়া গেছে এখানেও লেখা আসলো ইন্নাহা মিন সুলাইমান তরফ তাকিন আল্লাহর নাম লইয়া তোমারে দেওয়া হইছে সিডিট লেখা হইছে মানি লাও তুমি আমার সামনে আইও হাত নত করি লাও হুকুমত ছাড়ি দো তুমি জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফাইবা আর যদি অহংকারী আর হদ্দড়মির মধ্যে থাকো আমি তোমারে একদম সরকার আর একদম ন্যস্ত নাবুদ করে দিম আমার রাজত্বর ভিতরে তুমি হুকুমত কর রা লগালো ক্যাবিনেট মিটিং দেখাইল মালিকায় বিলকিসে দেখানির পরে মশওয়ারা করলো সবর লগে হিতায় তো এখন কুর দেলা নেতা হল দেখো নেনে আপ আগে বাড়িয়ে হাম তোমারে সাথ হে আগে বাড়ো কামরা করে আসে ই বাদে সব দুদিন হরিউ দেয় অন্য মাতিগু বিলকিসরে সবে কইলা আগে বাড়ো মোকাবেলা করমু আমরা আসি করে কিন্তু বিলকিসে তো পাওয়ার বুতফার হযরত সুলেমান আলাইহিস সালাম হাওয়ার মধ্যে তান ফ্লাইট সালাইটা তখতা তান ফ্লাইট আসলো গুদুহা শাহরুম ওয়া রাওয়াহুহা শাহরা শয়তান আর জিন্নাতর উপরে হুকুমত আসলো লাঠি লইয়া উবাইয়া বড় বড় বোল্ডার দি বাইতুল মুকদ্দিস বানানি লুয়াইছেন আরে দিয়া শয়তান রে দিয়া বানানি লুয়াইছেন জিন্নাত রে দিয়া বানানি লুয়াইছেন এটা তো শক্তি জানে বিলকিসে ও সময় বিলকিসে হায়াত পড়িছিল এক টুকড়া হইছিল যে টুকড়া আল্লাহর পছন্দ হয়ে গেছে আল্লাহ তাআলা কিতাবের মধ্যে নবীজির কালাম
यानी अतानोर कलाम अल्लाह नबीदी रूफरे जे किताब ना दिल इसे किताबो रूफरे किताबोर मध्य दिल इसे अल्लाह किता आयत आसलो इन्नल मुलूका इदा दखलू करियतन अफसदूहा वजअलू अइज्जत अहलिहा अदिल्ला। बड़ो प्यारा आया मलिकाए बिल्किस से कोई लो इन्नल मुलूका इदा दखलू करियतन कुन सुपर पावर ताकत वाला बादशाह दो दिन कुन बस्तीर भीतरे हमाई दाय किता करबो अफसदुहा ए इलाका रे और ई बस्ती रे ई गांव रे एकदम तहस तहस करी दीबो सरखार करी दीबो एकदम ई बादशाह जालिम बादशाह वजअलू अइज्जत अहलिहा और ए गांव ए इलाकार ए बस्तीर इज्जति देगुरो मानु तखबा अजिल्ला ए गुरो मानसरे बेइज्जत बेहुरमत आर नेस्ते नाबूद करिया एकदम जलील बनाई दीबो কোনো ইজ্জত রইতো না বেইজ্জত বানাই লইব একবারে তো তালাগিন ইজ্জত থাকতে আমরা কিটা করি লাই মুসলমান হই যাই ও আয়াত আল্লাহ কড়োর হা কড়োর রহমত নাজিল করো কা হাকিমুল উম্মাহ তানর রুহে মুবারক সবে হোক আল্লাহুম্মা আমিন হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি ফরমাইতরা ইন্নাল মুলুকা মুলুক ইয়ানি বাদশা বাদশা দিয়ে আমরা মুরাদ লই বাদশাহুম কা বাদশা মালিকুল মুলুক ইয়ানি আল্লাহ দুনিয়ার বাদশা না আমরা গিদা লইতাম আল্লাহ আর দুনিয়ার বাদশা কোন বস্তি ধামায় দুদিন কান তেহেস নেহেস করি দে তে আমরা ইনো বাদশার জগত লই আল্লাহ মালিকুল মুলুক শাহান শাহ বাদশাহুম কা বাদশা ইদা দখালু করিয়াতান বস্তি গাও আমরা এই দুনিয়াবি গাও না আমরা দিলর বস্তি লই আমরা দিলর বস্তি লই দিলর গাও কিদা এখন তরজমা হইব ইন্নাল মুলুকা ইদা দখালু করিয়াতান দেশময় আল্লাহর মহব্বত আল্লাহর রহমত আপনার আর আমার দিলর ভিতরে হামানি শুরু হই দেইব আফসাদুহা দিলর রূপ আর দিলর রং যেগু আছে এগু রং আর রূপে বদলি দিব সুবহানাল্লাহ যত জঙ্গার আছে একদম জঙ্গার আল্লাহ রাব্বুল আলামিনে সাইকেল করে দিবা সুন্দর বানাই দিবা ওয়াজআলু আইজ্জাত আহলিহা আদিল্লা আর কি দইব ইজ্জতি বাদশা হামানির বাদে ইজ্জতি মানু বেইজ্জত হই তেইনো ইজ্জতি মতলব কি দা যে দুনিয়ারে আমরা ইজ্জতি বানাইয়া দিলর ভিতরে জায়গা দিছি যে দুনিয়ারে আমরা সম্মানি বানাইয়া দিলর ভিতরে জায়গা দিছি এই আল্লাহর মহব্বতে আখিরাতের মহব্বতে নবীর ইশকার মহব্বতে এই দুনিয়া যেগুরে আমরা ইজ্জতি বানাইয়া জায়গা দিছি গুরে জলিল বানাইয়া দিল থেকে বার করে দিব সুবহানাল্লাহ ও আল্লাহরে ইয়াদ করতাম আমরা এই আল্লাহরে ভুলি গেছি সব সময় আমরা ডাকিতাম হাদিস শরীফ আমি তিলাওয়াত করলাম লা তাকুমুস সাআ কিয়ামত তো বিল পর্যন্ত কায়েম হইতো না হাত্তা ইউকাল ফিল আরদি আল্লাহ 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 জমিনের উপরে যত বিল পর্যন্ত আল্লাহ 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 দিলে দিলে সবে হোক আল্লাহ জফক আল্লাহ আল্লাহ আল্লাহরে ডাকনে ওয়ালা রুয়ে জমিনের উপরে যতদিন থাকবা অত বিল পর্যন্ত কিয়ামত কায়েম হইতো না এই হাদিসের সামনে রাখি আমরা গর্বিত হিসাবে কইতে পারমু এই দুনিয়ার নিজাম এই দুনিয়ার সব কিছু আল্লাহ সালাইতরা একমাত্র আমরার কারণে একমাত্র মুসলমানের কারণে কেনে মুসলমান না থাকলে আল্লাহ ওয়ালা থাকত না আল্লাহরে ডাকনে ওয়ালা থাকত না আর আল্লাহরে ডাকনে ওয়ালা দেশময় রইত না জমিনের উপরে আল্লাহ এদিন কিতা করি লইবা কিয়ামত করে দিবা আল্লাহ ও আল্লাহরে ডাকিতাম সব সময় জবান দিয়া তো আল্লাহরে ডাকা সওয়াব আর খাম আর দিলর ভিতরে আল্লাহরে হারানি আর সব সময় আল্লাহরে ডাকা একটা কিন আরো বড় সওয়াব আর খাম হোক সুবহানাল্লাহ যেগু খানকাহর মধ্যে মাশাইখি নখলে কইন কলবে জিকিরি জিকরে কলবি দিলর জিকির আল্লাহরে ইয়াদ করতাম হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ কিদা দিছুন এক খাম দিয়া দিছুন ই খাম কি দইলো একটা বাসি দিয়া দিছুন দেগুরে আমরা কইন সিঙ্গা দিছুন অগু দিয়া কইছেন তুমিও বস অগুত মুখ লাগাইয়া বই থাকো আর যেদিন আমি অর্ডার দিমু এদিন কিটা করতায় তুমি ফু দিতা আর ও কিয়ামত হই দিব আর কোনো খাম নাই তানো সাইড জন ফরিশতা বড় বড় জিব্রাইল মিকাইল ইসরাফিল আজরাইল জিব্রাইল এইন তো সব ফরিশতা গুলোর কিটা জিম্মেদার সেরগেডারি তাই খাম দায়িত্ব খুব বেশি তানোর আসমান থাকিন হুকুমগুলি নবী অখলোর কাছে জমিনও আনা মিকাইল
হাওয়া মেঘ বৃষ্টি রোদ গরম এটা সবর জিম্মেদারি তার কাছে তাফসীরে জালালের মধ্যে আয় ইহুদি অখলে কোন মিকাইল হুয়া হাবিবুনা ইয়াতি বিল খসবি ওয়াস সালাম মিকাইল আমরার দোস্ত এইন কিতা লইয়াই এইন তো সাদাবি লইয়াই এইন কিতা লই এইন মেঘ বৃষ্টি লইয়াই আর এইন শান্তির পয়গাম লইয়াই আর ও জিব্রাইল আদুবুনা জিব্রাইল আমরার দুশমন কিতা লাগিন ইহুদি অখলে কইদা কিতা লাগিন এইন কিতা ইয়াতি আল আযাব মিন আল্লাহ এইন তো আযাব আনইন আল্লাহর কাছ থেকে তারার একফরা কওমরে আল্লাহ ধ্বংস করছেন কওমে আদ কওমে সামুদ কওমে আমালিকা ওলা বড় বড় নমরুদ ফেরাউন ইতা সবরে আল্লাহ ধ্বংস করছেন কথা লাগিন তারে ডরাইন তারে জিব্রাইল রে কোন দুশমন আর আজরাইল তানর খাম ইসরাইল তানর খাম হইল জাহান্নামা আর ইসরাফিল তাইন ফুক মারতা আল্লাহ রাব্বুল আলামিনে হুকুম দিয়া দিছেন ইসরাফিল যে সময় আমি তোমারে হুকুম দিমু ফু মারবার লাগি ফার্স্টে তুমি ধীরে ধীরে ফু মারিও আর ফুগু বাড়াইতে থাকিও আওয়াজ বাড়াইতে থাকিও যে সময় ফু ফুরা গরম হই দেইব গরম হওয়ার বাদেও চাঁদ সূরজ তারা যত আছে সব বেনুর হই দেইব আর টুটি টুটি গিরিয়া ফোড়া শুরু হই দেইব পাহাড় রুইল লাখান উড়িতে থাকব ও ইসরাফিল রে আল্লাহ তাআলা কইরা ইসরাফিল তুমি সুর দে সময় মারবা মারবার আগে আমি তোমার এক কথা কইয়া দিয়ার আখিরি বান্দা যে বান্দায় আল্লাহরে জমিনের উপরে ডাকে ইন বাদে আর নাই এর বাদে তো কিয়ামত হইতো একদম লাস্ট আখিরো জিন তাকবা আল্লাহ আল্লাহ কোনে বলা আর জমিনের উপরে এক ব্যক্তিও নাই পুরা জমিনের উপরে ও এইন মারা যাওয়ার 40 বছর বাদে এক দুই বছর না 40 বছর বাদে তুমি সিঙ্গার মধ্যে ফু মারবা সুবহানাল্লাহ যে আমারে ডাকে আল্লাহ আল্লাহ কোনে বলা আখেরি মরার পরে আখেরি জন মরার পরে 40 বছর বাদে তুমি ফু মার অত বরকতি না মর মধ্যে যে শব্দরে ইসমে আজম কোয়া হয় উলামা আকলর ভিতরে মতভেদ আছে ইসমে আজম খারে কই কিছু উলামা আকলে কইছেন গিদা ইসমে আজম হইল হাইয়ু আর কাইয়ুম ও দুইটার ইসমে আদম কই বড় নাম কথা লাগিন কিছু উলামা আকলে কইন ও জফিও সব সময় ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির জিজ্ঞাসা করা হইল ইসমে আদম কোনটা তাই না কইলা ইসমে আদম হইল আল্লাহ ঘুরে হোক সুবহানাল্লাহ তান্ডে জিগার করা হইল দলিল কিদা কোন দলিলের উপরে ভিত্তি করি আপনি কইলা ইসমে আদম আল্লাহ ও তাই না কইলা ইসমে আদম আল্লাহ তাআলা গিন কোরআনে করিম সূরা ফাতিহা তাকিন শুরু হয় আর এই কোরআনে করিম শুরু করতে গিয়া যে বরকতান যে টুকড়া ফোড়া হয় ওগুরে আমরা কই বসমালা ইয়ানি বিসমিল্লাহির রহমানির রহিম এই বিসমিল্লাহর মধ্যে আল্লাহর তিনটা নাম আইছে হকলর আগে কিটা আইছে আল্লাহ এর বাদে আইছে রহমান এর বাদে আইছে রহিম কিন্তু আগে আইছে আল্লাহ ও দলিল হিসাবে আমি কই আর গিদা ইসমে আদম হইল আল্লাহ বাকি উলামা হলে কইলা মাত তো বুঝোয়ার কিন্তু ফুরা তো বুঝোয়ার না দলিল তো পাক্কা না তোমার তোমার দলিল তো পাক্কা না আরো তোলা মজবুত দলিল দো কইন বিলকুল আমি আরো দলিল দিমু কইলা কিতা দলিল কইলা ইগু তো আর একদম সাফ দলিল এত কিন বড় দলিল আর কিতা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে তাওরাত যে সময় আল্লাহ দিতা তাওরাত ইকান ওলা বড় আসলো ফার্স্টে এক ফরিশতারে কইলা তুমি তাওরাত খান উঠাও তাইন ফারসুন না উঠাইতে তাওরাত যে কিতাব তক্তার মধ্যে লেখা আসলো আরেক জায়গা তাই 70,000 ফরিশতারে কইলা উঠাও ফারসুন না তারা উঠাইতে বাদে কইলা এক কাম করো এক আয়াত রে উঠাও এক আয়াত ফারসুন না বাদে কইলা এক হরফ উঠাও তাওরাতর এক হরফ উঠাও 70,000 ফরিশতায়ে এক হরফ উঠাইতে পারছো সুবহানাল্লাহ তিকান লইয়াই তাকিলা হযরত মুসা আলাইহিস সালামে ও আল্লাহ রাব্বুল আলামিনে ও তাওরাত খান রে হালকা বানাই দিছো
দূরে হোক সুবহানাল্লাহ আর ওলা হালকা বানাইছেন হযরত মূসা আলাইহিস সালামে তাই নিদে আত করিয়া লইয়া উম্মত হই গেছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই দলিল তাফসীরে জালালাইনের হাশিয়ার মধ্যে লেখা আছে সেটা আমি কোয়া তো খান দেশমে মূসা আলাইহিস সালাম রে 40 দিন রোজা রাখাইলা রাখানির বাদে কইলা তুমি আও তোমারে আমি তাওরাত দিতাম ফাস্তে দিলুল সাফ করাইয়া তো দেওয়া হইতো তো যে সময় পাহাড় তুর পাহাড় নেওয়া হইল নেওয়ার বাদেও কইলা ফখলা না আলাই তোমার যে জুতা আছে জুতা খুলি লাও ইন্নহু বিল ওয়াদিল মুকদ্দাস তুয়া যে জায়গা তুমি এখন আইতা এই জায়গায় কান বড় পাক পবিত্র পবিত্র জায়গা তুমি জুতা ফিল্লি আইও না ও জুতা খুলিয়া তাইন হলো গেলা ও আল্লাহ তানোর সিন দেওয়াইলা পরিচয় করাইলা তানোর তারুফ ইন্ট্রোডাকশন করাইলা আমি খে আমারে দুদিন জিগার করেন আপনি খে আমি ফার্স্টে কইমু নি আমি নদবি কই না ভাই এখন আমি ফার্স্টে কিটা কইমু আমার নাম কইমু রুহুল ইসলাম যারেও জিগার করাইবা আপনি খে রে বা তাই কইব না আমি মানুষ আর মানুষ তো আমিও তো দেখি আর এনে আপনার নাম কিটা ফার্স্টে ইন্ট্রোডাকশনের মধ্যে ফার্স্টে নাম আয় ও আল্লাহ মূসা আলাইহিস সালামের কাছে তানোর তারুফ পেচান করবাই লাগিদা ইন্নানি আনাল্লাহ শুনো ইয়াকিনান অবশ্য আমি আল্লাহ ও কথা কোয়ার বাদে সবে হইলে এত কিন বড় আর দলিল হইতে পারে না 23 মে আদম আল্লাহ এই নামর ওলা বরকত একবার আল্লাহর নবী এক সফর তাকি নাইতরা আইতে সময় এক পাহাড়ের উপরে আরাম কররা হেরান লাগি গেছে এক পাহাড়ও গাছর তলে আরাম ফরমাইতরা আর তানোর যে তলোয়ার যেখানে আসলো আল্লাহ নবী ফাআল্লাকা গুসনা সাজারা আল্লাহ নবী তলোয়ার ওখান গাছর ডালো লঠাইয়া তৈ দিছুন আর বড় আরাম ফরমাইতরা আরো সাহাবা হল আসলা তারা বাক্কা দূরে আসলা হসাইতে নবী যেন আরাম ফরমাইতা এনো সাহাবা হল তাকতা না বীর বাড় করতা না নবীর ডিস্টার্ব হইব সুবিধা হইব এহতেরামর খিলাফ হই দেইব আদবর খিলাফ হইব এক ইহুদি আসলো তার নাম আসলো সুমামা বিন উসাল হে বহু সময় তাকে টিকটিকি বান্ধি আছে মৌকা ফাইলে আল্লাহ নবীরে ক্লিন বোল্ড করতো মারি লইত ও প্লান লইয়া হে গুরের আল্লাহ নবী যে সময় আরাম কররা তলোয়ার সামনে তো ইয়া সাহাবা হল তুড়া দূরে হে দূরে তাকিন কইছে রে এত তাকিন বালা সুযোগ আর হইতে পারে না ধীরে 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 কদম বাড়ায় আল্লাহ নবীর সিরানে মাতার খান্দার যায় হে ফৌসে আল্লাহ নবীর তলোয়ার ওখান ডাল তাকিন লয় ফা আখরাজা সাইফাহু মিন গিমদি আর তলোয়ার কবর তাকিন হে বার করে নিয়াম তাকিন বার করে বার করিয়া খোলা উদলা তলোয়ার চক চক করে দার আল্লাহ নবীরে ইলাইল গড়িবাদু দিয়া তাহারাকান নবিয়্যা আল্লাহ ইস্তাইকাদা মিন নাওম আল্লাহ নবী হজা গই গেছে নবীর এই দুয় নয়ন মুজিত বিত্তর মুজিত না ইন্না তানামা আইনায়া ওয়ালা ইয়ানামু কলবি বারর সুখ নবীদের ঘুমাই তো বিত্তর সুখ হজাত থাকত দূরে হোক সুবহানাল্লাহ কথা লাগিন আল্লাহর নবী ঘুমাইলেও অজু হইতো না দূরে হোক সুবহানাল্লাহ এই ফতোয়া আমরা লাগি না বুঝরা নেই ফতোয়াই গু আমরা লাগি না আল্লাহর নবীর লাগি স্পেশাল গুমানির পরে ওযু দাইতো না কেনে দিলর শোক কুলা থাকতো আমরার দিল দিলর শোক আর বারোর শোক আর সব শোক দা আছে একদম সবও গুমাই দা ঠেলাইতে ঠেলাইতে উঠিও না আমরা তে আমরা তো তোড়া উঙ্গানিও যদি নাই ওরা টেক লাগাইয়া যদি উঙ্গাই অনু কইরা উলামা আপনি যায় কি ওযু আল্লাহর নবীরে উঠানির পরে আল্লাহর নবীরে কইলো মাই ইয়ামনাউকা বিন্নি ও মাই ইয়াসিমুকা বিন্নি চলো বাতা মুহাম্মদ আমার তা কিন্তু রেখে বাসাইতে পারবো ইয়া মৌত সামনে খাড়ি একবারে আর আল্লাহর নবীর ইহুদি দুশ্মনে কর সুমামা বিন উসালে দে তোর তাকিন আমার রেখে বাসাইবো খসাই নি সময় আমরা ওইলে তোফাওয়াত দরিয়া মাহফুজ হইয়া কততা হই গেল না ও সময় আল্লাহর নবী দিল কুলিয়া দিলর ভিতরে তো আল্লাহ আল্লাহ আসলা না বাস আল্লাহর মোহাব্বত পুরা দিল সরসার আসলো নবীর মোহাব্বত ও সময় আল্লাহর নবী একদম দিল খুলিয়া কইছেন আল্লাহ মাইয়ামনাউকা মিন্নি চল বাতা তুজে মুঝসে কোন বাঁচা সকতা হ্যায় আল্লাহর নবী জোশ
আর জজবা ইমানি ওয়ালওয়ালা লইয়া হইছেন কিদা আল্লাহ এক শব্দ বেশনা আর হমনা বসুন আল্লাহ এই শব্দ আল্লাহর নবীর খোয়া ইবায়তাকির এই কাফিরর ও ইহুদির দুশ্মনর মাতাত তাকে লইয়া ফাও পর্যন্ত খাফা শুরু হয়ে গেছে দূরে হোক সুবহানাল্লাহ খাফা শুরু হয়ে গেছে ইহা তক কে তার আত তক ইন আল্লাহর নবীর যে তলোয়ার আসলো ফড়ি গেছে আল্লাহ নামর বরকত আল্লাহ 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 ফড়ি গেছে আল্লাহর নবী উঠাইয়া কইলা হো মাইয়াম নাউকা মিন্নি এখন ভতরে কে বাসাইব কত ফাওয়াত দরা শুরু করছে হিবায়ার দাইয়ান না আল্লাহ তাবারক ওয়া তাআলার নামর আসর বরকত এখন আপনি তে সওয়াল করতে পারেন আমরা তো জফি খালি জিকির ও মারি আর এগুলো আসর পাই না কেন ওই নিনা না সওয়াল একটা উপরে দি ওয়াজ করিয়া দেইতাম না ভিতরে দি হামাইও করুন আমরা খুম করি আর নি ওবা এক কানকা হবা এক কানকা ওবা হুনিয়ার খনে লালাত খনে হাইলা খান্দি খনে করিমগঞ্জ খনে ত্রিপুরা ও খানকা আলহামদুলিল্লাহ ওর এনে এক জিনিসের তো প্র্যাকটিস করা নিওর কিদা আল্লাহ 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 ফাস্টর সবক দুই নম্বর সবক হ্যাঁ জিকরে কলবি ফাসান ফাস সবর সালমুলম কিদা আল্লাহ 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 আমরা ডাকি আর কিন্তু গাছর হয় না খেলে ফায়দা ফাই না কেনে নবিয়ে এক ডাকর ফরেও আওয়ারে খাওয়াকে আমি কইলে তাতারির এক সময় হুকুমত আসলো আমরা যেগুলো হিস্ট্রি ফড়ি হইতে পারব আরবর জমিনও প্রায় দুনিয়ার আদা আদি তারা ইহুদি ওখলোর এক কোম তাতারি আসলো সন সাত সদি হিজরির মধ্যে মুসলমান ওখলোর ভিতরে ওলা ডর হারাইছেন কোনো বড় মুসলমান রে দুদিন তাতারি কৌমর বাচ্চা ছোটো বাচ্চা দুদিন বারাইয়া কয়ে অন খাড়া তাক বিকালে দাইবে ওলা ডর মুসলমানের ভিতরে তার আর হামাইছিল বিকাল পর্যন্ত এই বন্দা অন খাড়া তাকে এক কদম আগে দি বাড়ায় না হাজার হাজার বলকে আরো আগে বাড়িয়া কইয়া লাখ লাখ মুসলমান অকলরে তাতারি অকলে মারছেন তাতারি বাদশাহ জেবা দইতা যাইতো মুসলমান হকলে ই এলাকা আগে খালি করে দিতা আর তারা গরুর অহংকারীর মধ্যে কইতা হা আমরা কত শক্তিশালী দেখরা মুসলমান হকলে তারার এলাকা ছাড়িয়া বাগিস তদ্রুফলা তাতারি বাদশাহ হকলর সাহেবজাদা দে গুরু আসল দাদারে শেহজাদা খুয়া হয় কতাও যাবা দেইতা এলাকা মুসলমানে ছাড়িয়া বাগি দেইতা তারা যাওয়ার বাদে আবার ঘুরি আইতা ওলা ডরাইতা একবার দর্বন হইয়া এক এলাকা কুফা বসরা আর বখারার মাসখান ইকার কুফা নামুসলা তো যেন হজরত আলী রাদিয়াল্লাহু আনহুরে শহীদ করা হয়েছে বসরা যেন আল্লাহ নবী হজরত আলী মদিনার তাকিন বাদে আইয়া বসরার মধ্যে তানকিদা করছেন মাদ্রাসা কায়েম করছেন আর বুখারা যেন ইমামে বুখারী রাদিয়াল্লাহু আনহু ফয়দা হইছে রহমতুল্লাহ আলাই এর মাসখানে এক জায়গা আছে দরবন্দ হইয়া আবার ইন্ডিয়াতে এক জায়গা আছে দরভঙ্গা এখানে আবার কইবে না দরভঙ্গা হইল বিহারের মধ্যে দরভঙ্গা আর এখানে হইল দরবন আর এখানে ইংল্যান্ডের মধ্যে আছে দরবন না কিটা কইয়া টাউন এখানে আছে এখানেও না ওখানোর কথা কইয়া তাড়াতাড়ি বাদশাহ গেলা সাহেবজাদা গেল যাওয়ার পরে এই এলাকা সব খালি করে লইছে বাদশাহ সাহেবজাদা কিটা করলো ফুয়াকে বাদশার ফুয়া সাইরো বা মানু ফাটাইয়া দেখা দেখলো কইল দে দেখিয়াও কোনো মানু আসেননি না না উজির নাজিরে চেক করিয়া হইল না পুরা গাও খালি হে বড় খুশ তার অহংকারী রূপরে হে গৌরব করের খুশ হে একজনে আইয়া কইলা সব তো গেলা কি মসজিদের মধ্যে দেখছি বুড়া বেটা একজন বইস যার নাম আসলো আহমদ দরবন্দি রহমতুল্লাহ আলাই কেদা নাম আসলো আহমদ মনে রাখবা হে কইল আস্তা গাও সাড়িয়া গেলা কি বুড়া বেটাই কি আমারে ডরায় নানি মরবার সময় আই গেল ও হে তার ফুরা সেনাবাহিনী লইয়া মসজিদ আইল আইয়া কইল মিয়া বুড়হে মিয়া ক্যা ডরতে উড়তে নেই আম লোক সে ও বুড়া বেটা ডরাও না নাকি তাহা বলে রে বাবা রে তোমরা কইছো এলাকা সাড়ি দিতাম সাড়ি দিছো তো গোরদুয়ার সাড়ি আইছে এখন আল্লাহর বাড়িতে আইছি আমি কেটা কই তোরা তোমরা কইছো গোরদুয়ার সাড়া লাগে সাড়ি দিছে আমার এখানে সাড়ি আইছি
তখন আল্লাহর বাড়িতে আমি আইছি আর কোন খানো দিতাম না তান বাড়ি থেকে এখান তোমারও বাড়ি না আমারও বাড়ি না আর এখানে তোমারও রাজত্ব চলতো না আমারও চলতো না আল্লাহর বাড়ি আমি নয় গে সিদ্দিকের আর কোন খানো দিতাম না কইলা ডরাস নানি কইলা ডরাই তো এনরে কইলা তোরে আমার তা কিন বাসাইবো কে দেলাও ইহুদিয়ে নবী দিরে কইছিল মাই ইয়ামনাউকা মিননি শাহজাদা বাদশার ফুয়া তলোয়ার আতো লইয়া মসজিদের মধ্যে আহমদ দরবন্দির ঘর আমারে তত্তাকিন বাসাই বকে ও সময় দিল ভরি আল্লাহর নাম লইয়া আর মোহাব্বত জুস ওয়ালওয়ালা প্যার লইয়া আল্লাহর নাম জবানে দিয়া বার কইছলা শব্দ কইছেন না বলকে আমি কই দিলর টুকড়ার দিলর হৃদয়রে কিদা করছেন আল্লাহর মোহাব্বতর মধ্যে আনিয়া এক দিলর টুকড়ারে খাটিয়া জবানে দিবার করিয়া কইছুন কিদা আল্লাহ জালিম বাদশার ফুয়ার সামনে আমারে তো আল্লাহ বাসাইবা আর তান্ডে দে সময় আনা হইছে নানি আতর মধ্যে হাতকাড়ি আর ফাওর মধ্যে বেড়ি লাগাইলাস জুহি আহমদ দরবন্দির জবান তাকিন খে বাসাইব তরে বাদশার ফুয়া হওয়ার বাদেও তাই কইছেন আল্লাহ আমারে আল্লাহ বাসাইবা আতর কড়াও ঠাক করে বাঙ্গিছে আর ফাওর কড়াও ঠাক করে সিঁড়ি গেছে ফোকা সুবহানাল্লাহ বাদশার ফুয়ার ভিতরে আল্লাহর মোহাব্বত হামাই গেছে কুচ্ছু মাতিছে না কইছে দাও তোমারে সাড়ি দিস বাড়ির যায় বাদশার ফুয়া রাইত ঘুমে ধরে না সব গুমানির বাদে রাইত করতন হাইয়ের মধ্যে মসজিদ ও বুড়া বেটার লগে মোলাকাত হয়েছে নাম আহমদ দরবন্দি ও আল্লাহরে বলি গেলাম যে গো আল্লাহ দুঃখ কুরানো কইত রাহা ইয়া আইয়ুহাল ইনসান ও ইনসান আমি আমার আদি বানাইছি যেগুলো মানুষ আমার সুপ্তকিন উত্তম মখলুক মা গাররাকা বিরাব্বিকাল করিম ও তো প্যার ও তো মায়া ও তো মোহাব্বত যে আল্লাহ দিস ই আল্লাহরে কোন জিনিস তোমরা রে আল্লাহ তাকিন দুকার মধ্যে রাখস কত দুঃখ কইতরা উলামা হলে কইন সারা জাহানোর দুঃখ যদি এক জায়গাত রাখা হই যায় আর ইয়া আইয়ুহাল ইনসান আল ইনসানর মধ্যে আল্লাহ যে দুঃখ কইছইন হেতা তো হাওয়ার মধ্যে উড়ে যাইব ও আল্লাহর নাম লওয়ার কারণে বাসার ফুয়ার ভিতরে বেছে নিয়ে আই গেছে রাইতাবার বাদে ও খিতা করলা এই আহমদ দরবন্দির কাছে দিনর মাছ শুনিয়া মুসলমান হয়ে গেছে কোকা দূরে আমার ইসলাম পড়াও আল্লাহরে সিনাও আমারে কইলা এক সিনাই মের শর্তে তুমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফরিত্রা পড়ো কিন্তু এগুলো এখন জাহির করিও না স্পষ্ট করিও না এখন গিয়া তোমার সমাজ হইও না এখান হইলে আরো যেটা বাদশাহিন্তর ফুয়াই না শোন বাদশাহল আসুন এটাই তো মুসলমানের এলাকাকে এলাকা জ্বালাই ফেলাই দিবা তুমি লুকাইয়া রাখিও অত আহমদ দরবন্দির কথা শুনিয়া লুকাইয়া রাখছুন ও আলা তাই আইতে আইন রায়তন হাইয়ের মধ্যে আইয়া তানোর কাছে সময় কাটাইয়া আবার যাই ওলা গুজরিতে গুজরিতে 30 বছর হয়ে গেছে কয় বছর 30 বছর ইমান ইসলাম রে তাই প্রকাশ করছেন না জাহির করছেন 30 বছর বাদে তানোর আব্বা মারা গেছেন বাদশাহ মারা যাওয়ার পরে আগে তো গণতন্ত্র আসলো না রাজতন্ত্র আসলো আগে বাপ বাদে খে ফুয়া জেলা আরবর জমিনও এখনো আছে এখন ফুয়া বাদশাহ বন্তা তানোর তাজ পুষি দে দিন হইতো কয় বছর বাদে 30 বছর বাদে তানরে তাজ পুষি করার পরে সিংহাসন বইয়া হকলর আগে তাঙ্গিদা হইসন আমার ভাই হল শুনো হাজারে হাজার তাতারি মানু আসলা জালিম ইহুদি হল আসলা হইসলা আমি দরবন্দ গেছলাম আর এক দরবেশর লগে আমার মোলাকাত হইসল সব বাগি গেছলা এই দরবেশ বাগিছে না তারে আনার পরে আমি দিগার করলাম মাইয়া আসিমুকা মিন্নি আমার তা কিন্তু রেখে বসাই ও দরবেশে দেশময় তার দিল কুলিয়া খলিঞ্জার টুকড়া দিয়ে দেশময় হইছে আল্লাহ এই শব্দের মায়া 30 বছর আগে আমার ভিতরে হামাই গেছে আর আমার দরবেশে আহমদ দরবন্দি হইছেন লুকাইয়া রাখবার লাগি আর নাই মুসলমানের উপরে অত্যাচারী হই আজ আমি সিংহাসনের মধ্যে বই গেছি আমি তাতারি বাদশাহ বঞ্চি সবার উপরে আমার হুকুমত চলবো আমি সবার সামনে এলান করি আর শুনো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ হযরত তা আহমদ দরবন্দি রহমতুল্লাহ আলাইর কুশিশ আল্লাহর নাম জফার কারণে 30 বছর বাদে
তাতারি বাদশার ফুয়া বাদশা বনার বাদে আল্লাহর নাম হওয়ার পরে এক আর দুই না হয় এক লক্ষ তাতারি ইহুদি ও মজলিসের মধ্যে মুসলমান হয়ে গেছে সুবহানাল্লাহ জেগো আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি খানো ইংল্যান্ডের জমিনের মধ্যে শেরের মধ্যে লেখলা তাইন কিদা যে কাবাতুল্লাহ তার ইমাম ফাই লইছে বাইতুল্লাহ তার ইমাম ফাই লইছে খান্দাকিন ফাইছে বুতর ফুজা করনে ওয়ালা কলর ফুয়ান্তরে ইমাম বানাই লইছে সুবহানাল্লাহ ইয়ানি আহমদ দরবন্দির মেহনতর কারণে আল্লাহ রব্বুল আলামিনে তাতারি বাদশা মুসলমান বানাইয়া আল্লাহ রব্বুল আলামিনে আনা লড়াই করাইয়া মুসলমান হলরে আবার কামিয়াব করাই দিছে সুবহানাল্লাহ এতকিন বড় জুলুম ই জমানাত না কুলা কুলিমা তাতারি তকিন বড় জুলুম বাচ্চা দুদিন কয়ন খাড়া থাকো সারা দিন রাত খাড়া থাকতা মুসলমান ডরাইয়া দেইতা না না গোর দুয়ার জ্বালাই লইবা কাটলে আম হাজার হাজার ডেইলি কাতল হইতো এই সিচুয়েশন তো আমরা রিলা আইছে না কিন্তু কথা সিচুয়েশন রে বদলানে ওয়ালা এক ব্যক্তি আসলা যার নাম আসলো আহমদ দরবন্দি রহমতুল্লাহ আলাই এক ইহুদি বাদশার ফুয়ারে আল্লাহ খুয়ার কারণে যদিন আল্লাহ আনা লড়াই করাইয়া ইহুদি অখলরে মুসলমান বানাইতে ফারসইন আমার ভাই অখল আখিরি মাত আমার ওখান যদিন ও আল্লাহরে আমরা দিল কুলিয়া যদিন ডাকি ও আল্লাহর মোহাব্বত দিলর ভিতরে হারাইয়া গায়রুল্লাহর মোহাব্বত যদিন আমরা দিল যাকিন সরাইয়া আল্লাহরে আমরার খালিক আল্লাহরে আমরার মালিক আল্লাহরে আমরার রাজিক আল্লাহরে আমরার মুহাইমিন আল্লাহরে আমরার মুআজ মুইজ আর আল্লাহরে আমরার যদিন ইজ্জত ওয়ালা বানাইয়া দুদিন আল্লাহরে আমরা ডাকি আল্লাহর কসম খাইয়া হইয়ার রব্বে জুল জালালর কসম খাইয়া হইয়ার হিন্দুস্তানের জমিনও ইনশাআল্লাহ মুসলমানের বলো বলা আবার আই দিব ইনশাআল্লাহ মা তো হইলো আল্লাহরে বলা ডাকা লাগবে দেখো হুরু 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 তাইতে গজল কইতা গিদা ডাকার লখান ডাকলে খুদা কেমনে শুনে হাসামাত আল্লাহরে ডাকি একবার বস ও আখেরি সময়ও বক্কা নিছে কিনা নি বস দুই মিনিটও শেষ করে লইয়া হউ যে মাসখানো কইছিলাম না নি ইহুদি যে দোয়া ওগুর কারণে বারিশ আল্লাহ রুকি লইছ ও সময় মুসা আলাইহিস সালামে কইলা কেডা কইলা অন আল্লাহর একজন নাফরমান আছেন 40 বছর থাকি আরে ওয়াকে মনে আছে তো ফুরা মনে আছে তো বাদে কইবা না অগুরতা লাগাইতরা অগুরতা কিতা কইয়া গেছেন লিংক আছে তো ফুরা আপনার দায়িত্ব আপনাই তোর দায়িত্ব দা আপনা আপনাই তোর আমানত দিয়া দেয় আর আমি আচ্ছা ও বাদে কিতা করলা ওইলা এইন যদিন উঠিয়া দাইন মিশরের জমিন আল্লাহ কিতা দিবা বৃষ্টি দিবা যে পাপি হে তো বুধবার আমি তো 40 বছর কিতা করছি ভুল করছি বেড়া করছি একবার ফারা আই আমি নান ডাইনে দি দেখলো দেখে উঠোইনি খেও তো উঠিত না বামে দিয়া চাইলো খেও উঠোইনি খেও নাই আগে দিয়া চাইলো খেও নাই করে দিয়েও চাইল খেও নাই আই কানা আন্নাহু একই নই গেছে আর খেও না আমিও আন্নানি আনা কে মেহি মে হু আমি গুনেগার ও ভিতরে ভিতরে কইল মোলা আমার কারণে তুই নতরে মাররে অতরে পরিশান করবে অতরে সাতাইত রে আমার একজনের গুনার কারণে এখন যদি আমি উঠি এটাই তো আমার খাম শেষ করে দিবা সবে সাইদরা আর যে সময় আমি গুনা করছি হে দিলে দিলে আল্লাহর লোকে মাতে আর জব মেনে গুনা কি এই সময় তুই তো বড় আরামে আমার রাখছত কোনো সাদার শাস্তি দিলে না আর এখন সাইয়ার আমি তৌবা করি লইতাম আর উঠাই আমারে বেজ্জত করাইতে তুই ও হে তৌবা করে খালিস তৌবা না একটা আছে না খালিস তৌবা يا ايها الذين امنوا توبوا الى الله توبه نصوحا خالص توبه تاريخو خالص نا ايگو ريديمنت توبه سكند ہینڈ توبه جلسری توبه کیتا لگی دیتارے فانی دیترا ہے نا بشتی دیترا ہے نا اوتا لگی نا میں گناہ ساڑی دیار توبہ کری یار بشتی نہ دیوار خارنے توبہ کرے بیترے بیترے کوئی سیار بشتی دیوا شروع ہوئی گس জুরে হোক গা সুবহানাল্লাহ কিতা কর আল্লাহর শব্দ গুণ মায়া লাগে গেছে এলাহি আমার আল্লাহ আসাই তুকা আরবাইনা সানা আমি ওলা পাপি এক দুই বছর না 40 বছর তোর না ফরমানি করছি ফা আমহালতানি আর তুমি লুকাইয়া রাখছো ও মাওলা আমি 40 বছর তোর না ফরমানি করছি
আল্লুকাইয়া তুইনুর আসত ও জি তুকা তা ইবান আর আজ আইসি হাজার হাজার মানুষের ভিতরে কিন্তু গুনার তৌবা খরিয়া ইয়া গুনার তৌবা খরনেওয়ালা বনিয়া আইসি আইস আইস তুই আমার শর্মিন্দা করিলেই তিনি ও জি তুকা তা ইবান ফা আমহিল নি আর আমি আইসি কিদা ফাকবিল নি আর আইসি আইজ আমি গুনার এতরাফ গুনারে শিকার করিয়া আই গেছি আইসকুরু দিন আমার গুনা গুনতা তুই লুকাইলাস না ফকবাল নির তর্জমা হই আর আইজো লুকাইলা রে বা বস বিতরে বিতরে খোয়া শুরু হইছে আল্লাহ দেওয়া শুরু করছে সওয়াল আয় আবু তো খে উঠিয়া গেল না আবার বারিশ কিতাবে আফার আবার মুসা দিগার হল্লা মৌলা আবি তো কুই উঠাহি নেহি তুনে আপনার রহমত শুরু কর দিয়া আল্লাহ জবাব দিতরা ওই মুসা ও মুসা যার কারণে রুকিয়া রাখলাম ও তার কারণে আমি বরসাত দিয়ার দূরে ও সুবহান ইয়ানি এক নবী দোয়া কর রাও নবীর দোয়াও আল্লাহ হইদরা না ওগুরে কো তওবা করতো আগে আর এক গুনেগারর তওবার কারণে আল্লাহ নবী তাহার বাওজুদ তান এক উম্মতির তওবার কারণে আল্লাহ দিলাইছেন কিদা বৃষ্টি দিয়া দিলাইছেন দূরে ও সুবহান মুসা আলাইহিস সালামের ভিতরে এক শোক আই গেল আল্লাহ মানুষটা তো একবার দেখাও না খেরে বাহা একবার তো দেখাও তার হে আল্লাহ জবাব দিতরা মুসা 40 বছর নাফরমানি করছে লুকাইয়া রাখছি আর এখন কি তা হে তোবা করে লইছে তোরে দেখাইতাম না তোরেও আমি দেখাইতাম না হোকা দূরে সুবাহা ও দা তোর নাম আল্লাহ তে আমি লাস্ট মা তো আসলাম আমরা তো ডাকিয়ার ওই নাখেনে গ্রহণ শিলচার ইয়া করিমগঞ্জ ইয়া বদরপুর ট্রাফিক যুদিন থাকে খুব জাম যুদিন থাকে আর অন্য দুদিন ট্রাফিক পুলিশ দেখো থাকে নানি ও জামর সময় বিড়র সময় সাইর রোড আছে সাইরো বাইতাকির জাম লাগছে হে এখন তো ডিসিপ্লিন হিসাবে গাড়ি তো লেফট রাইট করিয়া আক কর করিয়া তো দিত নানি বিদায় সবরে হে ই খাম না করিয়া ও বিড়র সময় দুদিন ফোনও মাত শুরু করি দে হ্যালো কেদা খবর তার বাড়ির দুদিন গফ করে বুঝরানি ই গফ করাই গো তার লাগে ই সময় বালানি না বাদ হনছে আচ্ছা অন আমিও গাড়িত বুয়াত ই আপনাই তোরে উদাহরণ দিয়ার না মনে না আমজদ সব ওয়াজও যাইতা তাইন গাড়িত বুয়াত মাগরিব বাদে ওয়াজ গিয়া দরতা এখন দুদিন তাইন বারইয়া গিয়া তারে কইন ও বা ও তো ভিড় বাড় আর তুমি দেখি এখন ফোনও মাতো ওটা কিছু ঠিক করো না তুমি আনে তোমার চাকরির থেকে আমি বার করে দিমু তাইন দুদিন গিয়া কইন পুলিশে তান দে সালাম দিয়া কইব নি জি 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 আল্লাহ আপনি সাকরিত থেকে আমারে বার করবা আমি আপনার কাছে মাফ চাইয়া ইয়া কত খান হুনাইয়া তান দে খাদাইব কোন চাই দেখার খুলা খুলি মাত কোন চাই এ হুনাইয়া খাদাইব খেনে তান রে হে সিনেন না তানর মাকাম মর্তবা তার কাছে নাই আচ্ছা ও জায়গা যদি টাইম না হইয়া করিমগঞ্জর বদরপুর যেমন লাখান ভিড় করিমগঞ্জর যদিন ডিসি থাকে আর বিডো ডিসি এ মিটিং গিয়ে অ্যাটেন্ড করতো আর হিগু ফোনও মাতো পুলিশ হিগু এখন ডিসি দুদিন লামিয়া গিয়া খালি কুদিন কয় এ হিগুনার খোয়া লাগতো না হিগুনার খোয়া লাগতো না চল ফোনের মাত তো আর লগালো গুগুন ঠিক কর গিয়া হে কিনা ডিসি রে কইব নি যে না আপনি আপনার কামো দক্ষ আমি এখন ফারতাম না ওখান কইব নি হকলর আগে মাফ চাইব আর মাফ চাইয়া খান দিয়া গিয়া ঠিক তো করবো করবো রাইত আবার গিয়া গর পার্সোনাল হিসাবেও মাফ চাইব মৌলানা আমজদ সাহেবেও মাতিল আর রুহুল ইসলামেও মাতিল ইয়াসর নাই ডিসিয়ে মাতে ইয়াসর কিতা লাগিন ডিসির মাতো তাসির আসলো ডিসির মাকাম মর্তবা বুতফাইছে হে ডিসির খাসে পজিশন আসলো ওটা লাগিন একে কিতা করি লইছে খাম করি লইছে আমরা গুনা করতে করতে জবান যেখান নানি এখান জবান তো বড় ইজ্জতি ভাষা থুথা থুথা এখান রে একদম বুথা বানাই লইছি কথা লাগিন ই জবান তাকিন ই শব্দ ইগু আল্লাহ বেশ ওজন করবা না পাক পবিত্র বানাই জবান রে ও দিল রে পাক পবিত্র বানাই তে আহমদ দরবন্দিল লখান আওয়াজ ও আসর থাকব আল্লাহর নবী যে শব্দ আল্লাহ কইছিলা আসর থাকব আমার ভাই হল দুস্থ বুজুর্গ হল আমি ওখানেও মাতিছিলাম বস আরে হদিস হইলাই মুফাসসিরিন হলে হইতরা যে সময় নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কশতি ফানির মধ্যে সলের
তুফান তো আইছে না নূহ আলাইহিস সালামর ও সময় আল্লাহ কইছে নি তুফান দেখিয়া তলে দিয়াও ফানি উফরে দিয়াও ফানি লামে ডরাইও না যদি পাহাড়ের বরাবর ফানি হই গেছে কইছে ডরাইও না তুমি তুমি বস ও শব্দ হইও বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম আমরা সব বহুত জানি ওটা লাগিন ফড়িয়ার এনো কি যাইছে বিসমিল্লাহি আল্লাহর নাম খাইছে মাজরেহা আল্লাহর নাম লইয়া হান সালাইও ওয়া মুরসাহা রুকিতে সময় আল্লাহর নাম লইও ইনশাআল্লাহ এই ফানি এই তুফান এই বৃষ্টি তোমার কিছু হইতো না নুকসান হইতো না মুফাসসিরিন ওখলে কইত্রা ইনো বিসমিল্লাহির রহমানির রহিম ফুরা শব্দ না বলকে বিসমিল্লার তিনটা ওয়ার্ডের মধ্যে আল্লাহ খালি ইস্তেমাল করা হইছে যুদিন বিসমিল্লাহির রহমানির রহিমর তিন শব্দের মাঝে দুদিন খালি আল্লাহর নামে আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে এই দুতির ফানি তুফান তাকিন দুদিন তান কষ্টি বাসাইয়া নিতে পারোন তে মুফাসসিরিন হলে কইরা এই জমানার নবীর উম্মতে যদি আল্লাহর নাম আর বিসমিল্লাহির রহমানির রহিম দুদিন হর কর্মের মধ্যে শুরু করি দে বালা কামর মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে হর উম্মতির নৌকা কিয়ামতের দিন ফুলসিরাতর কিনা করবা সমুদ্র তাকে নলা পার করে দিলে মা তৈল আল্লাহর নাম ওলা লইতাম আমরা লইমু না ইনশাআল্লাহ হর ওয়াক্ত হর খামো আল্লাহর নাম লইতাম হর খামর মধ্যে বালা খামর মধ্যে আল্লাহর নাম লইতাম আল্লাহ রাব্বুল আলামিনে খোয়া হুনাত তাকে আমলের তৌফিক দিতা আল্লাহ তানোর আশিক বানাক্কা তানোর গুলাম বানাক্কা তান হবিবর আশিক বানাক্কা হবিবের গুলাম বানাক্কা হবিবর গুলাম অখলর গুলাম অখলর লিস্টর কুনার মধ্যে আল্লাহ আমরা রে জায়গা দিলে দিতা সবে কই আল্লাহুম্মা আমিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ তসরাহ দোয়া ও জেবিত صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم اللهم آمين اللهم لك الحمد كله ولك الشكر كله ولك الثناء كله ولك الخير كله اللهم أنت الأول أنت الآخر اللهم أنت الظاهر أنت الباطن أنت بكل شيء عليم اللهم أنت الأحد أنت الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد اللهم انت ليس كمثله شيء اللهم انت الاحد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد الهي عبدك العصي هتاك اے مولا امرا گنہگار بندہ تمہار دربار وائی گس مقرم بالذنوب وقد دعاك گنار اعتراف کریا گنار قبول کریا اللہ تمہارے ڈاکیر نمونی فان تغفر فانت لذاك اهل আপনি দুদিন গুনা মাফ করিয়া দো মৌলা আপনার এই হক আছে আপনি মাফ করিয়া দিত ওমাই ইয়াতরুদ ফামাই ইয়ারহাম সিওয়া আয় আল্লাহ আপনি আপনার চৌকট তাকিন আপনার দরবার তাকিন আমরারে দূর করি লাই আমরারে দুদিন আপনার আয় আল্লাহ দরবারের দুধকারা বানাই দিন ও মৌলা আমরারে আহ আল্লাহ আমরার মায়া আমরারে মোহাব্বত খেয়ার করবা মুনি ও মুনিব গুনার হেতেরাফ করিয়া তোমার কাছে খুঁজিয়ার আল্লাহ আমরার জবান রে কাবিল বানাই দো তোমারে ডাকার বাদে আমরার ভিতরে ওয়াজত ফায়দা হই যাইতো আয় আল্লাহ আমরার দিল রে ওয়ালা বানাই দো হে আল্লাহ দিলর শব্দ আল্লাহ জবান দেখুয়ার বাদে আল্লাহ বাতিল হলর আয় আল্লাহ এওয়ান জলজলা ইয়া কাঁপি যাইতো মুনি আয় আল্লাহ তুমি আমরার মাফ করি দো তোমার আশির বানাও তোমার হবিবর আশির পর ও মৌলা হাজিরিনে মজলিস রে কবুল ফরমাও আয় আল্লাহ তামামর জায়দ মাকাসিদ হাসানা রে তুমি ফুরা করিয়া দো আয় আল্লাহ আমরার তরফ তাকিন কুটি কুটি সালাম আহমদ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহে মুবারাকাত হো সাইয়্যিদ আয় আল্লাহ এই মসজিদের তাফসীরের প্রোগ্রাম রে কবুল ফরমাও আয় আল্লাহ এই মসজিদের তাফসীরের প্রোগ্রাম রে কবুল ফরমাও আয় আল্লাহ মুফাসসির সাহেব মাওলানা আমজদ সাহেবের হায়াতে তাইয়্বা নসিব ফরমাও আয় আল্লাহ ইলমে লাদুননি নসিব ফরমাও আয় আল্লাহ তানোর সিনা আমরা তামামর সিনা কুরআন আর হাদিসের খাজানা বানাই দিলাও বলি আয় আল্লাহ হক্কানি উলামায়ে কেরাম হল তুমি ফায়দা করিয়া দো আয় আল্লাহ হক্কানি উলামায়ে কেরাম হল তুমি ফায়দা করিয়া দো আয় আল্লাহ নবীজির উম্মতর আয় আল্লাহ রিশতারে নবীজির উম্মতর উলামা হকলর লগে জুড়িয়া দিলা আয় আল্লাহ নবীজির উম্মতর হে আল্লাহ রিশতারে সম্পর্ক হে আল্লাহ নবীজির উম্মতর উলামা হকলর লগে জুড়িয়া দিলা আয় আল্লাহ মসজিদ রে আবাদ করিয়া দো আয় আল্লাহ
আমরা রুহানি জিসমানি তমাম আমরাজ তুমি শিফা নসিব ফরমাও আয় আল্লাহ আমরা রক্ত দিয়ার হলি খালানি লুয়াই ওঠ মুনি আমরা আর কোনো ভুল নাই আমরা একমাত্র তোমারে মানছি মুনি আমরা রে মারাও হে আল্লাহ তোমার নাম লইয়া মুনি আমরা রে মারাও হে আল্লাহ তোমার হবিবর নাম লুয়ার কারণে মুনি আয় আল্লাহ ই মারির উফরে আমরা কোনো দুঃখিত না মুনি আমরার জান আমরার মাল আমরার ইজ্জত আমরার আবরু আয় আল্লাহ আমরার জিন্দেগি আমরার মত আর তোমার হবিবর লাগিন মুনি আয় আল্লাহ বেইজ্জতির মত দিও না মুনি আয় আল্লাহ শাহাদতের মত নসিব করিও ইজ্জতের মত নসিব করিও আয় আল্লাহ মুসলমানের গর বাড়ি দুয়ার হে আল্লাহ ইজ্জত আবরু আওলাদ বাচ্চা দ্বেষা বাণিজ্য তমাম তুমি হেফাজত ফরমাও আয় আল্লাহ হাজিরিনে মজলিসে কবুল ফরমাও আয় আল্লাহ কুরআনি আল্লাহ নূর দিয়া ইলাকারে তুমি নুরানি করিয়া দিলাও মুনিব আয় আল্লাহ কুরআনের মেহেক দিয়া ইলাকারে আল্লাহ মেহেকি বানাইয়া দিলাও মুনিব আয় আল্লাহ আমরার কুলুব রে কুরআনের জিনত দিয়া মুজাইয়ান করিয়া দো আয় আল্লাহ ইয়া রাব্বাল আলামিন কিয়ামতের দিন কুরআনের শাফাত নসিব ফরমাইও আল্লাহুম্মা তাকাব্বাল দুআনা বিহুরমতি সাইয়্যিদিনা ওয়া বিজাহি সাইয়্যিদিল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন আমিন বিরহমাতিক।